56. Mansubi, can we start now? Yes, we will start. No sound, no video. Is there any problem? There is no live. এটা আমারটা শোনো না, আমারটা তো বহুত চার্জ আছে, খুলে না ওটা তো দিয়ে। আরে ইউটিউবে দেখাই যাচ্ছে না। ঠিক হ্যালো হ্যালো, আমি তো বলবো এখানে। ওরা কি বলছে? হ্যাঁ কথা দিয়ে। হ্যালো, প্লিজ স্টপ দ্য স্ক্রিন শেয়ারিং স্বরূপ। সাউন্ড খুব ক্লিয়ার আসছে। প্লিজ স্টপ দ্য স্ক্রিন শেয়ারিং স্বরূপ। ইয়েস, আই এম গোইং দ্য স্পিকার ভিউ। আই এম গোইং দ্য স্পিকার ভিউ, ইয়া। এন্ড প্লিজ। হ্যাঁ শুনতে পাচ্ছি, তুই যাক না। A very warm welcome and a very good afternoon to all our participants, our colleagues from various colleges, our students, our esteemed speaker, Professor Shyamal Chakraborty, Department of Chemistry, Calcutta University, our principal, Professor Papia Chakraborty, our IQAC coordinator, Dr. Aparajita Nag, our convener, Dr. Amit Mondol, and all our departmental colleagues. I, Dr. Manashi Basu, Department of Chemistry, BKC College, am hosting this one-day state-level webinar on Acharya Prafulla Chandra Roy, Bigyan o Samaj Chinta. This is being celebrated in commemoration of the 159th birth anniversary of Acharya Prafulla Chandra Roy, the father of modern Indian chemistry. Before I proceed to the inaugural session, I want to again put on a few instructions. Please, everybody, be in a mute mode and put off your videos for a proper screening. Please, everybody, be in a mute mode and put off your videos for a better screening. And I will request everybody to fill up the feedback form, which will be given at the end of the lecture session. And so now I proceed to the inaugural session. Now I request our principal, Professor Papia Chakraborty, to deliver her inaugural address. Thank you, Manushi, and thank you, Department of Chemistry, for organizing this webinar, which is really relevant in this today's pandemic situation. And Acharya Prafulla Chandra Roy, who was born 159 years ago, is still being remembered for his dedication and work in the world of medicine. So today, I welcome all the participants and our speaker, Professor Shyamal Chakraborty of University of Calcutta Department of Chemistry, for agreeing to speak, accepting our invitation, and to speak about the works of Acharya Prafulla Chandra Roy. Now, in 1892, he, with a very small capital of only 700 rupees, Acharya Prafulla Chandra had established the Bengal Chemical and Pharmaceutical Works Limited, and that was the leading chemicals and medicine producers of the world. He also established many other industries like the Bengal Enamel Works, the National Tannery Works, and Calcutta Pottery Works. He was a true rationalist and was completely against the caste system. He worked with Keshav Chandra Sen, who was the leading figure of the Brahmo Samaj in those times. But later on, he had
his views different from Keshav Chandra Sen. So he shifted to Sadharan Brahmo Samaj, and he was a real social reformer who wanted to bring chemistry in the forefront in all aspects of life. He studied all the ancient Hindu texts which were related to medicine, which were related to chemistry, and his works were related to those. So he was a very dedicated scientist as well as a very dedicated social reformer who reformed against all odds in those times of the society and has brought forth what we are living in now. So this commemoration is really worthy of this situation. So thank you, the organizers, and thank you, the participants, and I welcome our speaker on this occasion. Thank you. Over to Manushi. Thank you so much, Principal Ma'am. Now I will request our IQSE coordinator, Dr. Aparajita Nag, to say a few words in this occasion. Good afternoon, everybody. Prothomei boli, ajker amader chemistry department, Brahmananda Keshav Chandra College, onek obhinondon take je ei rokom ekta sanghatik shomoyo Acharya Prafulla Chandra Rayer jonmodin amra palon korte pacchi tader uddoge. প্রত্যেক বছরই কেমিস্ট্রি ডিপার্টমেন্ট পালন করে নানাভাবে, কোনো বছর স্টুডেন্ট সেমিনার থাকে, এক বছর আমরা প্রফুল্লচন্দ্র রায়ের জীবনীর উপর একটি তথ্যচিত্র দেখেছিলাম, অত্যন্ত সুন্দর, অত্যন্ত তথ্যবহুল তথ্যচিত্র। আজকে আমরা শুনবো ওনার জীবনী, জীবনবোধ। ভার্চুয়াল প্ল্যাটফর্মের ওয়েবিনার অ্যারেঞ্জ করার একটা সুবিধা হচ্ছে যে আজকে রবিবার হওয়া সত্ত্বেও আজকে ওনার জন্মদিনের দিনই আমরা এটা পালন করতে পাচ্ছি। এটা যদি নর্মাল সিচুয়েশন হতো তাহলে আজকে আমরা পালন করতে পারতাম না, আমাদের হয়তো 3-4 তারিখ হয়ে যেত পালন করতে। এইটা একটা ভার্চুয়াল প্ল্যাটফর্মের সুবিধে। আর যেটা বলার যে কয়েকশো ওয়েবিনার এই গত 2 মাসে হয়ে গেছে, আমাদের কলেজেও হয়েছে বেশ কিছু ওয়েবিনার, বেশিরভাগই এই প্যান্ডেমিক এবং এই অতিমারী মহামারী কেন্দ্রিক। আজকের ওয়েবিনারটি সেই হিসাবে অন্যরকম। আমরা একজন মহান মানুষের জীবনবোধ, জীবন চর্চা সম্বন্ধে আলোচনা করব এবং আজকের যিনি বক্তা তার কাছ থেকে শোনার জন্য আমরা সবাই আগ্রহে অপেক্ষা করছি। আমার শুধু একটি কথা মনে হচ্ছিল, যদি 100 বছর আগে এই প্যান্ডেমিক বা অতিমারী হতো তাহলে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের হাত মানে নেতৃত্বে কি আমাদের কলকাতা শহর কোনো পাথ ব্রেকিং ডিসকভারি কি আমরা দেখতে পেতাম। আমার এটাই মনে হচ্ছিল এই কয়েকদিন, যে এখন তো সব দেখছি যে আমাদের দেশের অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে খবর আসছে নানা রকম ডিসকভারি এবং এই কোভিড কে ফাইট করার নানা রকম টুলস। হয়তো তখন 100 বছর আগে হলে হয়তো কলকাতা শহর আরো সক্রিয়ভাবে অংশগ্রহণ করত। আর কিছু বলার নেই, আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে আমার সশ্রদ্ধ প্রণাম, এই জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। অনেক ধন্যবাদ অপরাজিতা। এবার আমি আহ্বান করব আমাদের কনভেনার অফ দিস সেমিনার ডক্টর অমিত মণ্ডলকে কিছু বলার জন্য। অমিত, unmute yourself, Amit. Unmute yourself. Unmute. Oh, thank you, ma'am. Yes, yes. Am I audible? Yes, yes, yes. Better to very good afternoon to Principal, Director of this seminar, Professor P.R. Chakraborty, IIT Coordinator Dr. Aparajita, Honorable Guest Professor Shyama Chakraborty, respected faculty, dear student and participant, I heartily welcome to all in this level in commemoration of 29th anniversary of Acharya Prafulla Ray
Father of India and on chemistry. It is being organized by the Department of Chemistry, Ramananda Sachchan College, in the second course, the day of the great scientist award, and nation is celebrated by our department every year, repeating that. From the experience of the few months, we have seen how the... Amit, you can't be heard properly. Bring the speaker to yourself, to your mouth, yeah. Bring the speaker to your mouth. Yeah. Okay. I am sharing my only voice. Okay. Right now, it is okay? Yeah, it's okay. Okay. Thank you. In fact, the 2nd August, the birthday of this great scientist of our nation is celebrated every year in a befitting manner. But from the terrible experiences of the last few months, we have seen how the COVID-19 pandemic has severely affected all the segments of our society, especially the education segment. In this call for a new normal situation, we choose this platform to celebrate this auspicious occasion. In conclusion, I hope that the program will be a grand success with the heartfelt cooperation of one and all. Thank you. Over to Manushiji. Thank you so much, Amit. এবার আমি আমাদের অধীর আগ্রহে আমরা তো অপেক্ষা করছি প্রফেসর শ্যামল চক্রবর্তীর বক্তব্যের জন্য। আমরা তার আগে আমি একটু অনুরোধ করব আমাদেরই ডিপার্টমেন্টাল কলিগ ডক্টর অংশুপ্রিয়া সোমকে প্রফেসর শ্যামল চক্রবর্তী সম্পর্কে কিছু বলার জন্য। অংশুপ্রিয়া, প্লিজ আনমিউট এন্ড প্লিজ টেল আস ফিউ ওয়ার্ডস। Thank you, Manushini. Good afternoon, everyone. Am I audible? Yes. Good afternoon, everyone. It is a great pleasure for me to introduce our eminent speaker, Professor Shyamal Chakraborty. Professor Shyamal Chakraborty had his MSc from University of Calcutta and PhD from Bose Institute. He started his teaching career in St. Xavier's College, Kolkata. He had been to USA for postdoctoral research. Presently, he is a professor in the Department of Chemistry, University of Calcutta. Professor Chakraborty is a distinguished science writer and has had published more than 170 books. His main interest lies in the field of history and philosophy of science. In addition to that, he has published well-researched biographies of a good number of scientific and cultural personalities. He has received a number of recognition and awards for his works in state and also national level, which includes Rabindra Puraskar, the highest literary award from West Bengal government, national award from DST, Government of India, for his outstanding effort in science and technology through print media, prestigious Narasimha Das Award from Delhi University for his book Gonit Pratibha Srinivas Ramanujan. Professor Chakraborty has been a member of Bigyan Prashar under DST, Government of India. He is a fellow of West Bengal Academy of Science and Technology. Professor Chakraborty is the editor of Jano Bigyaner Istahar, a widely circulated journal on science, technology and society published by Paschimbongo Bigyan Manch. He is also the member of editorial boards of Mouchak, the well-known and oldest juvenile magazine of Bengal. Gyan Bigyan, published by Bongiyo Bigyan Porishad, and Science and Culture, published by Indian Science News Association. He is actively engaged in popular science movement. Today, Professor Chakraborty is going to enlighten us with his extensive knowledge on the topic Acharya Prafulla Chandra Rayer Bigyan o Samaj Chetona. Thank you very much, sir, for taking time out of your very busy schedule to deliver lecture in this webinar. We are eager to listen to your charismatic lecture, so I would like to request Professor Chakraborty to present his lecture. Over to you, sir.
প্রফেসর চক্রবর্তী কি আছেন? হ্যালো হ্যালো প্রফেসর চক্রবর্তী কি আছেন? স্যার সম্ভবত লিংক ফেলিওর হয়েছে স্যার, স্যার ঢোকার চেষ্টা করছেন। এখনো ঢোকার চেষ্টা করছেন বলছেন? হ্যাঁ হ্যাঁ, জয়েন দ্য কম্পিউটার অডিও ওই হিসেবে ওটা ক্লিক করুন স্যার। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে। শুনতে পাচ্ছেন কিন্তু আপনার ওই আপনার যে স্ক্রিনটা যদি আরেকবার যদি প্লে করতো স্বরূপ, তাহলে ঠিক আছে। ঠিক আছে, আপনি বলা শুরু করতে পারেন। আপনি বলা শুরু করুন। আমি একেবারে শুরু থেকে আপনারা যেভাবে আরম্ভ করেছেন হয়তো আমি শুনিনি, কিন্তু আজকে এই বিজ্ঞানীর জন্মদিনে কলেজ থেকে যে আলোচনার আয়োজন করা হয়েছে তাতে আপনারা আমাকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আমি সেই জন্য গভীরভাবে কৃতজ্ঞ। শুনতে পাচ্ছেন আমাকে সবাই? হ্যাঁ সবাই শুনতে পাচ্ছি। আচ্ছা স্বরূপ স্ক্রিন, হ্যাঁ সেটা হচ্ছে এই যে বাঙালি সংস্কৃতির জীবনে দুটো বছর আমাদের বারবার মনে পড়ে, আমরা কখনো এই দুটো বছরের কথা ভুলতে পারি না। একটি বছর হচ্ছে 1820 এবং অন্য বছরটি হচ্ছে 1861। 1820 সালে সবাই জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অক্ষয় কুমার দত্ত এই দুজন মানুষ জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, এবং এক কথায় বলা যায় বিজ্ঞান সংস্কৃতির প্রচার এবং সমাজ সংস্কার, শিক্ষায় আধুনিকতার উন্মেষ ঘটানো, এই সব বিষয় নিয়ে অসাধারণ যে কাজ করেছে বাংলাদেশে যে কজন মানুষ তার একেবারে উপরে রয়েছেন রামমোহনের পরেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অক্ষয় কুমার দত্ত। আমরা এই 2020 সালে তাদের দুজনের দ্বিশত জন্মবর্ষ পালন করেছি, এবং তারপরে যখন আমরা 1861 সালের কথা মনে করি আমরা জানি যে এই বছরটিতে রবীন্দ্রনাথ জন্মেছেন, যার পরিচয় দেবার কোনো প্রয়োজনই পড়ে না। এই বছরে জন্মেছেন ডাক্তার নীলরতন সরকার, এই বছরই জন্মগ্রহণ করেন যিনি পুরুষশাসিত সমাজের সঙ্গে বলা যেতে পারে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে লড়াই করে 1835 সালের তৈরি হওয়া যে মেডিকেল কলেজ কলকাতা মেডিকেল কলেজ সেখান থেকে ডাক্তারি পাশ করেছিলেন ডাক্তার কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। 1861 সালে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ যখন আশ্রম বিদ্যালয় তৈরি করলেন 1901 সালে, তখন তিনি যাদের শিক্ষক হিসেবে নিয়োগ করেছিলেন তাদের অন্যতম ব্রহ্মবান্ধব উপাধ্যায়। বলা হয় রবীন্দ্রনাথ তার গোরা উপন্যাস তার প্রধান চরিত্র তাকে দেখেই লিখেছিলেন, এবং 1861 সালে জন্মগ্রহণ করেছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এখন আমরা আর বিস্তারিত সেই প্রেক্ষাপটের ভূমিকায় না গিয়ে সোজাসুজি আমরা এই বিজ্ঞানীর পরিবার, তার লেখাপড়া এবং জীবন কথায় চলে যেতে পারি। প্রফুল্লচন্দ্র, তার বাবা হচ্ছেন হরিশচন্দ্র রায় চৌধুরী,
তার দাদু হচ্ছেন আনন্দলাল রায় চৌধুরী এবং তার বাবা মানে দাদুর বাবা তিনি হচ্ছেন মানিকলাল রায় চৌধুরী। শ্রোতা বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের বিজ্ঞানী যার কথা আমরা আলোচনা করছি তার পরিচয় হচ্ছে তিনি প্রফুল্লচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায় চৌধুরী নন, কিন্তু তার বাবা, তার দাদু এবং দাদুর বাবা মানে তার আগের যে তিন প্রজন্মের পরিচয় আপনাদের কাছে রাখলাম, তারা সকলেই কিন্তু তাদের পদবীতে রায় চৌধুরী লিখতেন। এই পরিবারটি জমিদার পরিবার ছিল, এখন বাংলাদেশের যে খুলনা আগে যশোর সেখানে জমিদার পরিবারে তার জন্ম এবং চৌধুরী ছিল জমিদারের পদবী। যে কথাটা আমি আজকে বলতে চাইছি আলোচনার শুরুতে যে প্রফুল্লচন্দ্র নিজেই তার আত্মজীবনীতে লিখেছেন যে আমি যখন ছোটবেলা থেকে বড় হচ্ছি তখন জমিদারিতে যেরকম অর্থ সম্পদ থাকবার কথা আমি আমার চারপাশে আমার পরিবারে সেই অর্থ সম্পদ দেখতে পাইনি এবং একটা সময় আমার মনে হলো যদি তাই হবে তাহলে আমি কেন এই ভারবাহী জন্তুর মতো যতদিন বেঁচে থাকব এই চৌধুরী পদবী বহন করে বেড়াবো। ফলে তিনি করলেন কি, তিনি একেবারে আর বেশি সময় না নিয়ে তিনি নিজের নাম থেকে চৌধুরী পদবীটি ছেটে দিলেন এবং আপনারা সবাই জানেন যে তিনি পরিচিত হয়েছেন আমাদের কাছে প্রফুল্লচন্দ্র রায় হিসেবে। এখন এইটা যে খুব সহজ এইটা মনে করবার কোনো কারণ নেই, আর দ্বিতীয় কথা হচ্ছে যেমন বিষয়টি সহজ নয় তেমনি এই থেকে বোঝা যায় যে ছোটবেলা থেকেই যখন প্রফুল্লচন্দ্র বড় হচ্ছিলেন তখন তার মানসিকতায় এইসব বিষয়গুলো কীভাবে ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি করছিল সামাজিক এই বিষয়গুলো সেটা আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। সাধারণভাবে যদি কেউ ধর্ম বদল না করেন বা আমাদের মেয়েদের বিয়ের পরে অনেকে জানেন যে পদবী বদল হয়, সেরকম বিষয় তো এই ক্ষেত্রে ঘটেনি। এখানে সোজাসুজি প্রফুল্লচন্দ্র ঠিক করলেন যে জমিদারের পদবী তিনি বহন করে বেড়াবেন না, তিনি তার নামের পরিচয় দিলেন প্রফুল্লচন্দ্র রায়। এটা আমাদের মনে রাখা উচিত। দ্বিতীয় আরেকটি কথা যেটা অবশ্যই আমাদের বলা দরকার যে প্রফুল্লচন্দ্র তার যে আত্মচরিত লিখেছেন লাইফ অফ এ বেঙ্গলি কেমিস্ট, এটা আপনারা জানেন এটা দুখণ্ডে তিনি লিখেছেন, লাইফ অ্যান্ড এক্সপিরিয়েন্সেস অফ এ বেঙ্গলি কেমিস্ট যা প্রথম এশিয়াটিক সোসাইটি বের করেছিল, প্রথম খণ্ড 1932 সালে এবং দ্বিতীয় খণ্ড 1935 সালে। সেই বই যদি আমরা পড়ি তার প্রথম খণ্ডটি পরে বাংলায় অনুবাদ হয়েছে এবং আত্মচরিত হিসেবে প্রকাশিত হয়েছে। সেখানে আমরা দেখতে পাই যে প্রফুল্লচন্দ্র বলছেন যে আমার দাদু আনন্দলাল এবং আমার দাদু বাবা মানিকলাল তারা নিশ্চয়ই প্রচুর অর্থ সম্পদ সংগ্রহ করেছেন, না হলে কি করে আমরা জমিদার হলাম। ফলে আমি চেষ্টা করছিলাম যে কি করে আমাদের এই অর্থ সম্পদ সংগৃহীত হয়েছিল, জমিদারিটা কি করে গড়ে উঠেছিল সেটা আমি খানিকটা খোঁজ নিয়ে জানতে চাইব। এবং তারপরে তিনি যে কথাটা লিখছেন সেটা আমি আপনাদের বলছি যেটা খুব কিন্তু সহজ নয় একেবারে লিখিতভাবে প্রকাশ করা। আমরা অনেক সময় আমাদের প্রিয় বন্ধুদের কাছে, হয়তো আমাদের নিকট আত্মীয়দের কোনো কাজ পছন্দ না হলে তাদের কাছে বলতে পারি, কিন্তু কেউ যদি আমাদের লিখতে বলেন তখন কিন্তু আমরা অনেকবার ভাবব। কিন্তু প্রফুল্লচন্দ্র জানেন যে তিনি যে জীবন কথা লিখে যাচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্ম নিছক কিন্তু তার বাবার পরিচয়, মায়ের পরিচয়, দাদুর পরিচয় জেনে খুশি থাকবেন না। তারা কিন্তু জানতে চাইবেন যে সেই সময়ে দাঁড়িয়ে প্রফুল্লচন্দ্রের সামাজিক অবস্থান কি ছিল। যেহেতু আমাদের আজকের আলোচনা প্রফুল্লচন্দ্র রায়ের বিজ্ঞান ও সমাজ চিন্তা, সেই জন্য আমরা এই প্রসঙ্গটাতে খানিকটা ঢুকতে চাইছি, পরে আমরা নিশ্চয়ই তাকে আরো প্রসারিত করব। এবং প্রফুল্লচন্দ্র বললেন যে আমি খোঁজ খবর নিয়ে যেই সিদ্ধান্তে পৌঁছলাম সিদ্ধান্ত হচ্ছে এই যে আমার দাদু আনন্দলাল এবং দাদুর বাবা মানিকলাল তারা গরিব নিরীহ কৃষকদের কাছ থেকে অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করতেন। আপনারা একবার ভেবে দেখুন যে একজন মানুষ তার সামাজিক অবস্থান আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেবার জন্য কতটা সততার আশ্রয় গ্রহণ করেছেন, কতটা স্বচ্ছ চিন্তা তার ভেতর কাজ করেছে,
নিছক পারিবারিক চিন্তা, নিছক রক্তের সম্পর্ক তার ভেতরে কাজ করেনি। আমি এই দুটো ঘটনা বললাম, একটা হচ্ছে চৌধুরী পদবী ছেঁকে দেয়া এবং অন্যটি হচ্ছে তার দাদু এবং দাদুর বাবার অর্থ সংগ্রহ সম্পর্কে তার যে অভিমত। এই দুটো বিষয় থেকে আমার মনে হয় অনেক কথা না লিখে, অনেক বক্তৃতা না দিয়েও প্রফুল্লচন্দ্রের জীবন বোধ এবং প্রফুল্লচন্দ্রের জীবন আদর্শ কি করে তৈরি হচ্ছিল আমরা সেটা অনুমান করতে পারি। একটি কথা আপনাদের বলবো, আজকে বিস্তারিত আলোচনার অবকাশ নেই, যে প্রফুল্লচন্দ্রের বাবা হরিশ্চন্দ্র রায়চৌধুরী তিনি ছিলেন অবশ্যই সর্ব অর্থে একজন ব্যতিক্রমী মানুষ। সাধারণভাবে আমি মনে করি, এখনো আমার বিশ্বাস যে আমাদের সমাজে ছেলেমেয়েরা যে মানুষ হিসেবে তৈরি হয় তার পেছনে প্রধান অবদান থাকে মায়েদের, এ কথা অস্বীকার করে কোনো লাভ নেই। এবং কারো কারো জীবনে মায়েরা এমন অপ্রতিরোধ্য হয়ে ওঠেন এবং এমন অত্যাবশ্যকভাবে উচ্চারিত হন, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা ভগবতী দেবী কিংবা চার্লি চ্যাপলিনের মায়ের কথা আমরা জানি, যে তাদের কথা তারা আলাদা করে লিখে গেছেন পাতার পর পাতা। কিন্তু লেখা থাকুক অথবা না থাকুক, আমাদের পারিবারিক জীবনে প্রতিটি পরিবারে মায়েরা যতটাই অবহেলিত হন না কেন, মায়েরাই হচ্ছে সন্তানদের গড়ে তোলেন। আমার মনে হয় আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে শিক্ষার অঙ্গন থেকে এই কথা নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশে আধুনিক ভারতের যে দুই স্থপতি জগদীশচন্দ্র বসু, তার পিতা ভগবান চন্দ্র বসু, এবং তার 3 বছর পরে যিনি জন্মগ্রহণ করলেন প্রফুল্লচন্দ্র রায়, তার পিতা হরিশ্চন্দ্র রায় চৌধুরী, এই দুজনই ছিলেন কিন্তু নানা অর্থে ব্যতিক্রমী মানুষ। সেই বিস্তারিত আলোচনায় আজ আমরা যাচ্ছি না, আমাদের যাবারও সুযোগ নেই। কিরকম একটু বললে আপনারা বুঝবেন যে হরিশ্চন্দ্র সে আমলে আরবি ফার্সি ভাষা শিখেছেন, মৌলবীদের কাছে যেতেন নিয়মিত, তাদের কাছে শিখতেন। এবং প্রফুল্লচন্দ্র তার আত্মজীবনীতে লিখেছেন যে বাবা মৌলবীদের কাছ থেকে সংগ্রহ করে সুস্বাদু মুরগির মাংস খাইতেন। যাদের একটু ছোটবেলার অভিজ্ঞতা আছে, বিশেষ করে গ্রাম জীবনে বড় হয়েছেন বা বাড়িতে যাদের আধুনিকতার ছোঁয়া তেমনটা ছিল না, তারা নিশ্চয়ই মানবেন যে একসময় এই মুরগির মাংস নিয়েও আমাদের হিন্দু সমাজে, বিশেষত তথাকথিত যে উচ্চবর্ণের সম্প্রদায়, তাদের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং সোজা কথায় বলা যায় মুরগির মাংস নিষিদ্ধ ছিল, ফলে প্রফুল্লচন্দ্র লিখেছেন। কিন্তু মজাটা হচ্ছে এই যে এই যে পরিবার, খেয়াল করবেন এটি জমিদার পরিবার, এবং এই পরিবার সম্পর্কে চারপাশে যে তথাকথিত উচ্চবর্ণের মানুষেরা ছিলেন তারা কিন্তু এই পরিবারটির সঙ্গে সান্নিধ্যে খুব স্বাচ্ছন্দ্য উপভোগ করতেন না, নানা রকমের প্রচার ছিল। যেমন একটা প্রচার ছিল, শুনলে হয়তো আপনারা অবাক হবেন, কিন্তু প্রফুল্লচন্দ্র নিজে লিখে গিয়েছেন, কাজে এই কথা আমাদের মানতেই হবে, যে একটা প্রচার ছিল যে সেই বাড়িতে খাবার টেবিলে নানা সুস্বাদু উপাদানের সঙ্গে বাছুরের মাংস খাওয়া হতো। বুঝতেই পারছেন গোমাংসের কথা হচ্ছে। আমি জানি যে এখন যদি এরকম কেউ লিখতেন তাহলে সেই পরিবারের লোকজনেরা আমাদের 21 শতকের গোভক্তদের হাতে পরিত্রাণ পেতেন কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সেই সময় যেটা ঘটেছে, নানা সামাজিক অনুষ্ঠানে এই পরিবারটিকে বয়কট করা হয়েছে। যেমন আমি একটিমাত্র উদাহরণ আপনাদের দিই, যখন আনন্দলালের মৃত্যু হয়, মানে প্রফুল্লচন্দ্রের দাদু, তখন স্বভাবতেই সেই পরিবার থেকে তারা গিয়ে গ্রামের সব মানুষজনদের আমন্ত্রণ জানিয়েছিলেন তাদের শ্রদ্ধানুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্যে। কিন্তু দেখা গেল যারা নিজেদের বিশুদ্ধ হিন্দু বলে দাবি করেন, বিশুদ্ধ ব্রাহ্মণ এবং উচ্চবংশীয় বলে দাবি করেন, তারা কেউ সেদিন কিন্তু সেই আনন্দলালের শ্রদ্ধানুষ্ঠানে অংশগ্রহণ করেননি। আমি কথাগুলো গোড়াতে বলছি এই জন্যে যে মনে রাখবেন, যখন একজন মানুষের কৃতিত্ব নিয়ে আমরা কথা বলি, একজন মানুষের অবদান নিয়ে আমরা কথা বলি, তখন তিনি কিরকম পরিবেশে, কিরকম মূল্যবোধ এবং আদর্শের সংস্পর্শে বড় হয়েছেন সেটা খুব জরুরি হয়ে ওঠে, যার জন্যে আমরা প্রফুল্লচন্দ্রের কথা আলোচনা করতে গিয়ে এই উদাহরণগুলো আপনাদের সামনে রাখলাম। এবার আমরা দেখছি যে ওই যে বললাম একটু আগে, আধুনিক বিজ্ঞানের দুই স্থপতি আমাদের দেশে জগদীশচন্দ্র এবং প্রফুল্লচন্দ্র, একটি বিষয়ে তাদের মিল আছে। মিল হচ্ছে এই
যে তাদের দুজনেরই বয়স যখন 10 বছর তখন তাদের বাবা জগদীশচন্দ্রের বাবা ভগবানচন্দ্র এবং প্রফুল্লচন্দ্রের বাবা হরিশচন্দ্র তারা তাদের ছেলেদের কলকাতা শহরে নিয়ে আসেন আরো উন্নততর লেখাপড়ার জন্য। এবার জগদীশচন্দ্র একভাবে পড়াশুনো করেছেন, সে আলোচনায় আমরা আজকে যাব না, কিন্তু প্রফুল্লচন্দ্র আপনারা জানেন তাকে হেয়ার স্কুলে ভর্তি করা হয়েছিল, তার শরীর ভালো যেত না, প্রায়ই তার শরীর খারাপ থাকত। তারপরে তিনি অ্যালবার্ট স্কুলে ভর্তি হলেন, ব্রাহ্মণদের তৈরি অ্যালবার্ট স্কুল, কিন্তু তার ইচ্ছে ছিল যে শেষ পর্যন্ত তিনি হায়ার স্কুল থেকেই তার প্রবেশিকা পরীক্ষা দেবেন। কিন্তু অ্যালবার্ট স্কুল তারা দেখতে পেলেন যে এই ছেলেটি পড়াশুনায় এত ভালো, মাস্টারমশাইদের তাকে ছাড়তে ইচ্ছে হলো না। তখন তিনি ওই মাঝে মাঝে দেশের বাড়িতে গিয়ে শরীর ভালো করে আসতেন, তারপর আবার কলকাতায় আসতেন এবং এইভাবেই তিনি প্রবেশিকা পরীক্ষায় পাশ করলেন এবং ভালোই ফল করলেন। মানে একেবারে বলবার মতো নয়, তার ছাত্র সত্যেন্দ্রনাথ মেঘনাদের মতো ফল তিনি করেননি, কিন্তু প্রথম বিভাগে পাশ করেছিলেন প্রবেশিকা পরীক্ষা। এবার প্রবেশিকা পরীক্ষার পরে তিনি ফার্স্ট আর্টস ক্লাসে ভর্তি হয়েছেন। কোথায় পড়ছিলেন? মেট্রোপলিটান ইনস্টিটিউশন, যেটি বিদ্যাসাগর মশাই তৈরি করেছেন আপনারা জানেন 1872 সালে, এবং আমরা জানি 1891 সালে বিদ্যাসাগরের মৃত্যু হয়েছে, এবং অনেকদিন পরে 1923 সালে মেট্রোপলিটান ইনস্টিটিউশন সেই তার কলেজ বিভাগের নাম হয়েছে বিদ্যাসাগর কলেজ, আর স্কুলের নাম আপনারা জানেন এখনো মেট্রোপলিটান ইনস্টিটিউশনই থেকে গিয়েছে। এখন এই কলেজে তিনি পড়লেন এবং এই কলেজে পড়বার সময় যেটা আপনাদের কাছে বলা দরকার, তিনি একটা কারণ ছিল যে তখন প্রেসিডেন্সি কলেজে মাইনে বেশি দিতে হতো, একেবারে খুব যে বড় রকমের অসুবিধে হতো তা হয়তো হতো না, কিন্তু জমিদারি ছিল না ফলে খানিকটা কষ্ট তো হতোই, আর মেট্রোপলিটান ইনস্টিটিউশনে কিন্তু পড়ার মাইনেটা কম ছিল, ফলে তিনি সেখানে ভর্তি হলেন। আরেকটি কথা যেটা বলবার মতো, মাইনেটা যেমন একটা কথা কিন্তু খুব বড় কথা ছিল না, তিনি দেখছেন যে ওখানে কোন মাস্টারমশাইরা পড়াচ্ছেন, এবং সেখানে একজন মাস্টারমশাই আপনারা জানেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ, তিনি ইংরেজি পড়াতেন, মানে ততদিনে তিনি কি বলবো ফার্স্ট আর্টস পরীক্ষা পাশ করলেন, ফল খুব একটা ভালো করলেন না, মানে প্রথম বিভাগ পেলেন না, দ্বিতীয় বিভাগে পাশ করলেন, তারপরে সেই কলেজেই তিনি স্নাতক শ্রেণীতে ভর্তি হলেন। এবং তিনি দেখলেন যে তাকে রসায়ন নিয়ে পড়তে গেলে তো ওই কলেজে পড়ানো সম্ভব না, কারণ সে সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ে একমাত্র প্রেসিডেন্সি কলেজেই রসায়ন পড়ানো হতো, আর কোথাও পড়ানো শুরু হয়নি তখনও। ফলে তিনি মেট্রোপলিটান ইনস্টিটিউশনে রসায়নের স্নাতক যে সাম্মানিক পাঠ্যক্রম সেটি বাদ দিয়ে বাকি বিষয়ের ক্লাসগুলো করতেন। সবাই জানেন যে বিদ্যাসাগর কলেজ থেকে প্রেসিডেন্সি কলেজ এমন কিছু দূরে নয় এবং সেখানে তিনি নিয়মিত গিয়ে ক্লাস করতেন। কিন্তু তার মনে হয়েছিল যে যেটা আজকে আমাদের আলোচনার মধ্যে একটা জরুরি তথ্য, যে তিনি মেট্রোপলিটান ইনস্টিটিউশনে পড়বার জন্য আগ্রহ বোধ করেছিলেন এই কারণে যে সেই সময়ে সেখানে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পড়াতেন, এবং বুঝতেই পারেন একজন মাস্টারমশাইয়ের নামের পাশে যখন রাষ্ট্রগুরু উপাধি যুক্ত হয়েছে তখন তিনি সে সময় 45-50 কি এক ঘন্টার ক্লাসে নিছক ইংরেজি পাঠ্যক্রম পড়াতেন না, তিনি ইংরেজির খুব বড় অধ্যাপক ছিলেন। সুরেন্দ্রনাথ সে সময় ছাত্রদের পরাধীন দেশে তরুণ সমাজকে নিজেদের কি করে তৈরি হতে হবে, কোন ভাবাদর্শে নিজেদের দীক্ষিত করতে হবে, দেশের কাজে কি করে অংশগ্রহণ করতে হবে, এসব কথাও তিনি পাঠ্যক্রম পড়ানোর ফাঁকে ফাঁকে বলতেন, যে কথাগুলোতে সেই সময়ের তরুণ সমাজদের একটা অংশ, সকলে তো নয়, সকলে অনুপ্রাণিত হয় না বুঝতেই পারেন, একটা অংশ গভীরভাবে অনুপ্রাণিত হতো এবং অবশ্যই প্রফুল্লচন্দ্র অনুপ্রাণিত হতেন, সেই জন্য তিনি সেখানে সেই কলেজকে তিনি বেছে নিয়েছিলেন। এখন ভেবে দেখুন, এখন যদি প্রেসিডেন্সি কলেজ আর হয়তো নেই, অন্যভাবে তার চেহারা তৈরি হয়েছে, পরিচিতি হয়েছে, আগামী দিন আমরা দেখব সে কি ধরনের সন্তান হিসেবে সমাজে বড় হয়ে উঠছে, আমরা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, কিন্তু ধরা যাক প্রেসিডেন্সি কলেজ যদি থেকে যেত এবং কোনো ছাত্রছাত্রী কোনো ছেলে মেয়ে যদি সেই কলেজে ভর্তির সুযোগ পেয়ে যেত, আর সেই ছেলে মেয়ে এসে যদি আমাদের বলতেন বাড়িতে যে তিনি ঠিক করেছেন যে প্রেসিডেন্সি কলেজে পড়বেন না, অন্য কোনো কলেজে পড়বেন এবং এই কারণে পড়বেন, তাহলে আমরা সেই কথা সহ্য করতাম কিনা, এবং
আমার এবং আপনার সন্তান সন্ততি শারীরিকভাবেও নিগৃহীত হওয়ার সম্ভাবনা থেকে যেত। কিন্তু সেই সময় বুঝতেই পারেন হরিশ্চন্দ্র, আমি বলেছি আপনাদের, ভিন্ন চরিত্রের মানুষ ছিলেন। তার সন্তান যখন এই কথা বলছেন তখন সন্তানকে তিনি সম্মতি দিয়েছেন এবং তিনি সেখানে পড়াশুনো করেছেন। প্রেসিডেন্সি কলেজে যখন তিনি রসায়ন নিয়ে পড়ছেন তখন যে মাস্টারমশাই তার নজর কেড়েছিল এবং মাস্টারমশাইয়েরও এই ছাত্রটি নজর কেড়েছিল, তিনি হচ্ছেন আলেকজান্ডার পেডলার। আপনারা জানেন আলেকজান্ডার পেডলার রয়্যাল সোসাইটির ফেলো ছিলেন, প্রচুর গবেষণাপত্র আছে তার, এশিয়াটিক সোসাইটির সভাপতি ছিলেন এবং আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের আগে তিনি উপাচার্য হয়েছিলেন। বলে আলেকজান্ডার পেডলার একজন সর্বতোসার্থক শিক্ষক, তিনি ডিপিআইও হয়েছিলেন একসময়, আমাদের ডিপিআই ছিলেন। তিনি বুঝতে পারছিলেন, প্রফুল্লচন্দ্রের চোখ দুটো দেখে বুঝতেন, ক্লাসরুমে যারা সত্যিকারের মাস্টারমশাই ছেলেমেয়েদের মার্কশিট দেখে কিন্তু ছেলেমেয়েরা ভালো সেটা সবসময় ঠিক করেন না এবং সেটা সঠিক কাজও নয়। আলেকজান্ডার পেডলার বুঝেছিলেন যে এই ছেলেটি যদি রসায়ন চর্চা নিয়ে লেগে থাকে তাহলে ভবিষ্যতে একটা কিছু করতে পারে। আর এদিকে প্রফুল্লচন্দ্র নিজে গোপনে কাউকেই বিশেষ না জানিয়ে, কারণ বাইরে যদি পড়তে যেতে হয় অনেক অর্থের প্রয়োজন হবে, বাবাকে বললে দিতে পারবেন না, বাবা দুঃখ পাবেন, ফলে গোপনে তিনি গিলক্রাইস্ট বৃত্তি পরীক্ষায় বসলেন। এবং আপনারা জানেন সেই বৃত্তি পাওয়া অত্যন্ত কঠিন, সহজ নয়, কিন্তু সারা দেশে সেই সময় মাত্র দুজন এই বৃত্তি পেয়েছিল, একজন হচ্ছেন প্রফুল্লচন্দ্র। এখন প্রফুল্লচন্দ্র সেই বৃত্তি নিয়ে সেই সময়ে বিলেতের যে বিশ্ববিদ্যালয়ে রসায়ন ছিল সব থেকে উন্নত, আমরা অক্সফোর্ডের নাম জানি, কেমব্রিজের নাম জানি, নিশ্চয়ই জানি, কিন্তু মনে রাখতে হবে এডিনবরা বিশ্ববিদ্যালয়, স্কটল্যান্ডের যে এডিনবরা বিশ্ববিদ্যালয়, দুটো বিষয়ে কিন্তু তারা স্কটল্যান্ড এই দুটো বিষয়ে ইংল্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করত, অক্সফোর্ড কেমব্রিজের সঙ্গে প্রতিযোগিতা করত। একটি হচ্ছে রসায়ন, অন্যটি হচ্ছে যাকে বলি আমরা চিকিৎসাবিদ্যা, মেডিসিন, কেমিস্ট্রি এবং মেডিসিন। সেই সময় পিটার টেট তার মতো ডাকসাইটে রসায়নের মাস্টারমশাই সেখানে পড়াতেন এবং আলেকজান্ডার ক্রাম ব্রাউন আপনারা জানেন তিনিও সেখানে পড়াতেন এডিনবরাতে। এবং এডিনবরাতে যখন প্রফুল্লচন্দ্র পড়তে গেলেন এখান থেকে তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো, যেটা আমি আপনাদের কাছে বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে দেখা গেল এডিনবরাতে তিনি রসায়নের পরীক্ষায় খুবই ভালো ফল করছেন। আর দ্বিতীয় কথা যেটা আমাদের কাছে খুব বিস্ময় লাগে যে মাত্র দু বছরের মধ্যে তিনি এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি ডিগ্রি পেয়েছিল। এবং আপনাদের এই সুযোগে একটা ছোট্ট কথা বলি যে 2011 সালে যখন রবীন্দ্রনাথ এবং প্রফুল্লচন্দ্রের সার্ধশত জন্মবর্ষ পালিত হলো, আমি তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি যেটা করেছিলাম তখন বিভাগীয় প্রধানের দায়িত্ব ছিল আমার, আমি এডিনবরাতে একটা চিঠি লিখেছিলাম যাতে প্রফুল্লচন্দ্রের ডক্টরেট থিসিস, পিএইচডি থিসিস, মানে ডিএসসি থিসিস, সেটা যাতে আমরা তার একটা কপি পেতে পারি। তো সেই চিঠি যখন পাঠানো হয়েছিল, এটা আপনাদের কাছে বলবার লোভ হচ্ছে, কেননা এটা বহুল প্রচারিত একটা কোনো তথ্য নয়, আমি কোনো একটা লেখায় হয়তো লিখেছি, তখন এডিনবরা থেকে, এডিনবরার রসায়ন বিভাগ থেকে আমাকে একটা উত্তর দেয়া হয়। আমি তাকে তাদের লিখেছিলাম যে সম্ভবত আপনারা জানেন যে আজ থেকে বহুদিন আগে আপনাদের বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র ছিলেন, রসায়নে পড়াশুনো করতেন, তার নাম প্রফুল্লচন্দ্র রায়, পিসি রে, এবং তিনি যখন দেশে ফিরে এসেছিলেন তখন আমাদের দেশে তিনি রসায়নবিদ্যার উচ্চশিক্ষা এবং গবেষণার পত্তন করেছিলেন, তিনি হচ্ছেন ভগীরথ, ফলে তার ডিএসসি যে থিসিস সেটা যদি আমরা একটু পেতে পারি তাহলে আমাদের খুব উপকার হয়। একটা কপি করে তো পাঠাতে হবে, বড় কিছু ব্যাপার নয়, তাহলে আমরা আমাদের, হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? বলুন শ্যামলদা, বলুন। ঠিক আছে না, মাঝে একটা কিরকম আওয়াজ শুনলাম। ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, সরি। তো সেইটা তখন তারা কি উত্তর দিয়েছিলেন জানেন? শুনলে আপনাদেরও ভালো লাগবে। তারা আমাদের উত্তর দিলেন যে দেখুন, আমরা সকলেই অবগত আছি যে এই নামে আমাদের বিশ্ববিদ্যালয়ে এক সময় একজন মেধাবী ছাত্র পড়াশুনো করেছেন, পরে তিনি রসায়নবিদ্যায় পৃথিবীতে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন এবং তার দেশে গিয়ে তিনি বহু কাজ করেছেন, কিন্তু অত্যন্ত
বেদনার সঙ্গে আপনাদের জানাচ্ছি, দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের এই যে পুরনো বিশ্ববিদ্যালয়, এডিনবরা খুবই পুরনো বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে আমাদের বিভাগীয় প্রাঙ্গণ লাইব্রেরি একাধিকবার স্থানচ্যুত হয়েছে, এবং এই স্থানচ্যুতির ফলে যেটা ঘটেছে, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ইতিহাস, অনেক মূল্যবান নথিপত্র হারিয়ে ফেলেছি, এবং সেই হারিয়ে যাওয়া তালিকায় আমাদের এই প্রফুল্লচন্দ্রের ডিএসসি থিসিসটুকুও আছে। ফলে এইটা একটা আমাদের কাছে দুঃখের খবর, সেই থিসিসটি আমাদের হাতে এখন নেই, কিন্তু সকলেই জানেন তিনি যে ডিএসসির কাজ করেছিলেন সেটা এডিনবরার যে রয়্যাল সোসাইটির প্রসিডিংস, সেখানে বৃহৎ একটা গবেষণাপত্র হিসেবে প্রকাশিত হয়েছিল। তারা সেই সময় সেই গবেষণাপত্রটির একটি কপি আমাকে পাঠিয়েছিলেন, কিন্তু সেই গবেষণাপত্রটি এমন কিছু দুর্লভ গবেষণাপত্র নয়, আমাদের দেশে অনেক আগে থেকে পাওয়া যেত, ফলে তাতে আমাদের যে খুব একটা বড় উপকার হয়েছে তা নয়, সে ঠিক আছে, ওরা কি করে জানবেন এটা সহজলভ্য কিনা, তারা পাঠিয়েছিল। এই তথ্যটি আমি আপনাদের কাছে দিতে চাইলাম। তো যাই হোক, এবার আমি যে কথাটি বলবো তার সমাজচিন্তা প্রসঙ্গে আপনাদের কাছে শুরুর একটা কথা বলবো, এবং আমি আপনাদের বলি যে আমি ভাবতেও পারি না যে এটা কি করে একটা মানুষ সম্ভব করতে পারলেন, পেরেছিলেন নিশ্চয়ই, না হলে আমরা অতকাল পরে কেন এরকম একজন মানুষের জন্মদিনে তাকে নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে এই, 1885 সাল, সালটি মনে রাখতে আমাদের সুবিধে, কেননা সে বছর আমাদের দেশে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছে, তখন তিনি এডিনবরাতে রয়েছেন প্রফুল্লচন্দ্র, এবং সেই সময় এডিনবরা বিশ্ববিদ্যালয়ে একটা বিষয়ের উপর প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হলো। বিষয়টা খেয়াল করবেন, খুব ভেবেচিন্তে বিষয় তৈরি করা হয়েছিল, বিষয়টা ছিল ইন্ডিয়া বিফোর অ্যান্ড আফটার মিউটিনি, বাংলা করলে দাঁড়ায় সিপাহী বিদ্রোহের আগে এবং পরে ভারত। এখন সিপাহী বিদ্রোহের আগে ভারত কে শাসন করেছে? মোগলরা শাসন করেছে, আমরা সবাই জানি, এবং সিপাহী বিদ্রোহের পরে সবাই জানেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং পরে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তারা 1857 সালের পরে আমাদের দেশ শাসন করছে। এখন এই বিষয় নিয়ে যদি কোনো ভারতীয় ছাত্রকে প্রবন্ধ লিখতে হয়, তাহলে তো তাকে মোগল শাসনের কথা বলতে হবে, এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের কথা, ব্রিটিশ শাসন, ভাইসরয়দের শাসনের কথা বলতে হবে, এবং তাকে তুলনামূলক আলোচনা করতে হবে কোন শাসন ভালো, কোন শাসন মন্দ। প্রফুল্লচন্দ্র সেই সময় দাঁড়িয়ে যে রচনাটি লিখেছিলেন, সেই রচনা এখন কিন্তু সুলভ, এখন পাওয়া যায়, এবং আমাদের রামমোহন লাইব্রেরি বইয়ের আকারেও এটি প্রকাশ করেছে। আমি বন্ধুদের বলবো, যারা এখনো দেখবার সুযোগ ঘটেনি, আপনারা এই প্রবন্ধটি পড়বেন, আপনারা দেখবেন যে একজন প্রথম শ্রেণীর ঐতিহাসিক ছাড়া এই ধরনের প্রবন্ধ লেখা সম্ভব নয়। তার প্রতিটি পৃষ্ঠার তলায় যে টিকা টিপ্পণী রয়েছে, যাকে ইংরেজিতে আমরা ফুটনোট বলি, সে অবাক হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন যে কি পরিমাণ পরিশ্রম, কি পরিমাণ পড়াশুনো করে প্রফুল্লচন্দ্র এই রচনাটি লিখেছেন। এই রচনাটিকে নিয়ে বিস্তৃত আলোচনার অবকাশ আজ আমাদের নেই, কিন্তু একটি দুটি কথা শুধু আপনাদের কাছে বলবো। সেই রচনাটি অসম্ভব চমৎকার শৈলীতে তিনি লিখেছেন, এবং আপনারা সম্ভবত জানেন যে প্রফুল্লচন্দ্র ইংরেজিতে অত্যন্ত পারদর্শী ছিলেন। তিনি 8টি ভাষা জানতেন, 8খানা ভাষা জানতেন, তিনি জার্মান ভাষা জানতেন, ফরাসি জানতেন, গ্রিক জানতেন, লাতিন জানতেন, ইংরেজি অসম্ভব ভালো জানতেন, সংস্কৃত, হিন্দি এবং পার্সিয়ান জানতেন, বাংলা তো তার মাতৃভাষা ছিল। এখন তিনি হলো কি, সেই রচনার যে শৈলী, ইংরেজি লেখার যে শৈলী, সেটি অনবদ্য, অনবদ্য শৈলী, এবং যারা পরীক্ষক ছিলেন এই প্রবন্ধের তারা পর্যন্ত উচ্চকণ্ঠে তার প্রশংসা করেছেন। আপনাদের কাছে এই নিবেদন রইল যে আপনারা অনুগ্রহ করে এই রচনাটি পড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, একটা বক্তৃতা করে বোঝানো সম্ভব নয়। এই রচনার এক জায়গায় প্রফুল্লচন্দ্র বলছেন, যেভাবে ইংরেজিতে লেখা আমি তার বাংলা করছি, অবাক হবেন না কেউ, তিনি রচনাটি এই ভঙ্গিতেই লিখেছিলেন। তিনি লিখেছেন, মাননীয় ভাইসরয় বৃন্দ, আপনারা হয়তো বলবেন যে মোগল শাসনের চেয়ে আপনাদের শাসন অনেক উন্নততর ছিল। মাননীয় ভাইসরয় বৃন্দ, আমি আপনাদের কাছে বলতে চাইছি যে মোগল সম্রাটের শাসনকে আপনারা সর্বাধিক নিকৃষ্ট বলে মনে করেন, আমি সম্রাট ঔরঙ্গজেবের কথা বলছি, সেই সম্রাট ঔরঙ্গজেবের শাসন আপনাদের যিনি সবথেকে ভালো ভাইসরয় ছিলেন তার চেয়েও উন্নত ছিল, তার চেয়েও প্রজা কল্যাণকামী ছিল। তার শাসনের যে প্রত্যুৎপন্ন মতিত্ব,
এবং দূরদৃষ্টি সেটি আপনাদের যে কোনো ভাইসরয়কে ছাড়িয়ে যাচ্ছে। তারপরে এক জায়গায় প্রফুল্লচন্দ্র লিখলেন যে যখন আপনাদের মহারানী তার বিরুদ্ধে কথা বলবার জন্যে তাকে আগুনে জীবন্ত পুড়িয়ে মারবার কথা বিবেচনা করছে, তখন আমাদের দেশে সম্রাট আকবর একজন ব্রাহ্মণ, একজন মৌলবী, একজন পুরোহিত, একজন রেবি, একজন ফাদার, মানে সব ধর্মের যারা প্রচারক তাদেরকে একসঙ্গে নিয়ে বসিয়ে রাজদরবারে তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা ভাবছেন, সর্বধর্ম সমন্বয়ের কথা আলোচনা করছেন। আমি আপনাদের বন্ধুদের বলবো, আপনারা যদি অধ্যাপক অমর্ত সেনের আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান এই বইটি পড়েন তাহলে দেখবেন সেই বইতেও অধ্যাপক অমর্ত সেন প্রফুল্লচন্দ্রের এই যে অভিপ্রায়, এই যে মনোভঙ্গি, তিনি সব প্রশংসভাবে মানে আলোচনা করেছেন অমর্ত সেন তার সেই বিখ্যাত বইয়ে। তো যাই হোক, এরকম রচনা লিখলে কি করে পুরস্কার পাবেন, যতই ভালোভাবে লিখুন। কাজেই তখনকার সেই ধুরন্ধর পরীক্ষক যারা ছিলেন, সেই শ্বেতচর্মের পরীক্ষক, শ্বেতচর্ম হলেই খারাপ মানুষ হন না, কেউ ভুল বুঝবেন না, কিন্তু যাদের কাছে দেখতে দেওয়া হয়েছিল তারা তার রচনাশৈলীর প্রশংসা করেছেন, কিন্তু তার অন্তর্বস্তু এমন ছিল যে তারা তাকে পুরস্কার দেননি। তো তা ভালোই হয়েছে। আমি আপনাদের বলি যে তাকে যদি পুরস্কার দেওয়া হতো আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হতাম না। এই জন্যে খুশি হতাম না, সমাজে যখন সংকট দেখা দেয়, এটা মনে রাখবেন বন্ধুরা, তখন যাদের প্রকৃত প্রতিভা থাকে তারা কিন্তু বরাবরই অবহেলিত হন, এটা মনে রাখবেন। যাদের মেরুদণ্ড সোজা থাকে, যারা সত্যি কথা বলে, অকপটে সত্যি কথা বলে, সমাজে যখন চারপাশ থেকে সংকট ঘনিয়ে আসে, সমাজ যখন খর্বকায় প্রতিভারা রাজত্ব করে, তখন প্রকৃত প্রতিভাবানদের অবজ্ঞাই তৈরি হয়, অবহেলাই তৈরি হয়। কাজেই যথার্থ ঐতিহাসিক ঘটনাই সেদিন ঘটেছিল, প্রফুল্লচন্দ্র পুরস্কৃত হননি। এবং আমি বাড়তি কথা যোগ করতে চাইছি আপনাদের সঙ্গে যে প্রফুল্লচন্দ্র পুরস্কৃত হলে আমি সেদিন পুরস্কৃত হলে আমি মোটেই খুশি হতাম না। তার পুরস্কার না পাওয়াটাই হচ্ছে সেদিন তার জীবনের সেরা পুরস্কার। তো যাই হোক, আপনারা জানেন যে তিনি সেখানে তারপরে এত ভালো ফল করেছিলেন যে তিনি হোপ পুরস্কার পেয়েছিলেন, £100 পুরস্কার ভালো ফলাফলের জন্য। এবং এই পুরস্কারের শর্ত ছিল যে ইউরোপে গিয়ে বিভিন্ন গবেষণাগার দেখে আসতে হবে, যাতে দেশে ফিরে গিয়ে তিনি ভালো গবেষণাগার তৈরি করতে পারেন। আমাদের দেশে যারা প্রফুল্লচন্দ্রের জীবনী রচনা করেছেন, সাধারণ ছোটদের জন্য যারা লিখেছেন, আমি তাদের কথা বলছি না, দু চারটি সিরিয়াস জীবনী গ্রন্থ তো রচিত হয়েছে, সেখানে কিন্তু আমাদের বন্ধুরা এই বিষয়টিকে গুরুত্ব দেননি, অথচ আমি আজকে একটা অসামান্য গুরুত্ব দিয়ে কথাটা আপনাদের কাছে উপস্থাপন করতে চাইছি। সেই সময়ে এটা আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পৃথিবীতে বিজ্ঞান গবেষণা হতো প্রধানত ইউরোপের চারটি দেশে, ইতালিতে হতো, ফ্রান্সে হতো, জার্মানিতে হতো এবং ব্রিটেনে হতো, ইংল্যান্ড যাকে বলছি। তার বাইরে ছোট ছোট দেশে গবেষণা হয়েছে, যেমন পোল্যান্ডে আপনারা জানেন, হাঙ্গেরিতে, কিন্তু সেখানে এক দুজন বড় বিজ্ঞানী তৈরি হয়েছেন। সাধারণভাবে এই চারটি দেশের বিজ্ঞান চর্চার পরিকাঠামো ছিল উন্নত। এখন প্রফুল্লচন্দ্র ঘুরতে বেরিয়েছেন, ইউরোপে নানা গবেষণাগারে গেছেন, মাদাম কুরির কাছে গেছেন, রসায়নের বন্ধুরা জানেন রসায়নে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন ভ্যান টফ, 1901 সালে তার কাছে গেছেন। এখানে ছোট্ট একটা কথা বলি, বন্ধুদের ভালো লাগবে, আপনারা মনে রাখবেন সকলে যে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম যে ভারতীয় রসায়নে ডিএসসি ডিগ্রি পেয়েছিলেন তিনি কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র নন, তিনি হচ্ছেন অঘোরনাথ চট্টোপাধ্যায়। কে অঘোরনাথ চট্টোপাধ্যায়? অনেকে আমরা তাকে না চিনতে পারি, কিন্তু তার সন্তান সন্ততিদের আমরা চিনি। তার বাবা মানে অঘোরনাথ চট্টোপাধ্যায়ের কন্যা হচ্ছেন, এক কন্যা হচ্ছেন সরোজিনী নাইডু, যার পরিচয় দেবার দরকার নেই। তার আরেক কন্যা ছিলেন সুহাসিনী চট্টোপাধ্যায়, যিনি ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম মহিলা সদস্য ছিলেন। এবং আপনারা যারা সত্যজিৎ রায়ের গোপী গাইন বাঘা বাইন এবং অনেক ছবি দেখেছেন, হরীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, যিনি আন্তর্জাতিক সঙ্গীতকে বাংলা অনুবাদ করেছিলেন, হিন্দিতে অনুবাদ করেছিলেন, হরীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি ছিলেন তার এক সন্তান। আরেক সন্তান রাশিয়াতে ছিলেন, লেনিনের খুব বড় বন্ধু ছিলেন, সে আলোচনায় আমরা যাচ্ছি না। কিন্তু সকলেই জানেন যে অঘোরনাথ অতটা পরিচিত না হলেও সরোজিনী নাইডু এবং বাকিরা খুবই আমাদের কাছে পরিচিত। অঘোরনাথ এডিনবরার প্রথম ডিএসসি, এটা মনে রাখবেন, এবং তারপর দ্বিতীয় ডিএসসি হচ্ছেন প্রফুল্লচন্দ্র। প্রফুল্লচন্দ্র তার আত্মজীবনীতে লিখছেন যে আমি যখন ভ্যান টফের কাছে গেলাম, তিনি নেদারল্যান্ডের বিজ্ঞানী,
ভ্যানটফের কাছে যখন আমি গেলাম, ভ্যানটফের মতো বিজ্ঞানী, একজন সাহেব বিজ্ঞানী তো, আমাদের সকলের নাম তো তারা উচ্চারণ করতে পারেন না, বলছে যে যে নাম আমাদের উচ্চারণ করতে প্রায় দাঁত ভেঙে যায়, আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম যে ভ্যানটফ আমাকে জিজ্ঞেস করছেন, তুমি কি তাহলে অঘোরনাথ চট্টোপাধ্যায়ের দেশ থেকে এসেছো? এবং প্রফুল্লচন্দ্র তারপরে বলছেন যে সত্যি সত্যি অঘোরনাথ যদি রসায়নের চর্চায় তার জীবন নিজেকে নিয়োজিত করে রাখতেন, নিজের কথা আর বলছেন না, বলছেন তাহলে বোধহয় ভারতের রসায়ন গবেষণার ইতিহাস, ভারতের রসায়নের অধ্যাপনার ইতিহাস অন্যরকম হতো। একটা কথা নিশ্চয়ই বলতে হবে, তাহলে অঘোরনাথ কি করতেন? হায়দ্রাবাদের নিজাম একবার বিলেতে গিয়ে বললেন তিনি মেয়েদের জন্য স্কুল খুলবেন, একজন হেডমাস্টার মশাই চাইছেন, ভেবে দেখুন, এডিনবরার প্রথম ডিএসসি, তিনি বললেন ঠিক আছে আমি আপনার স্কুলে মেয়েদের পড়াতে চাইছেন, আমি যাব, আমি হেডমাস্টার হব। তিনি কিন্তু তার নামের পাশে কি ডিগ্রি আছে একবারও ভাবেননি। তারপর যখন দক্ষিণ ভারতে প্রথম মেয়েদের কলেজ হলো, তিনি সেখানে প্রিন্সিপাল হলেন। সেই জন্য দেখবেন আমাদের দেশে নারী শিক্ষার ইতিহাসে যখন দক্ষিণ ভারতের কথা আলোচনা করেন কোনো গবেষক, তাদের পক্ষে সম্ভব হয় না অঘোরনাথের নাম বাদ দিতে, অঘোরনাথ চট্টোপাধ্যায়ের কথা তাদের বলতেই হয়। যাই হোক, এবার প্রফুল্লচন্দ্র তো ইউরোপের নানা গবেষণাগার দেখেছেন, কিন্তু শুধু তিনি গবেষণাগার দেখেননি, যে কথাটা আপনাদের বলতে চাইছি, তিনি অনেকগুলো কারখানা দেখে এসেছেন। আপনারা জানেন শিল্প বিপ্লব প্রথম কোথায় হয়েছে? ইংল্যান্ডের মাটিতে হয়েছে, সেখানে গ্লাসগোর মতো শিল্পনগরী হয়েছে, ম্যানচেস্টারের মতো শিল্পনগরী তৈরি হয়েছে। তিনি এক একটা শিল্পনগরীতে গেছেন, এক একটা রসায়নের রাসায়নিক কারখানা দেখেছেন, শেফিল্ডে গেছেন, শেফিল্ড আর একটা শিল্পনগরী, সেখানে গিয়ে তিনি রসায়নের কারখানা দেখেছেন, তারপর তিনি দেশে ফিরে এসেছেন। আপনাদের যে কথাটা মনে রাখতে বলবো, দেশে ফিরে এসে তারপরে তিনি চাকরি খুঁজে বেড়াচ্ছেন, তার বন্ধু জগদীশচন্দ্র তাকে, জগদীশচন্দ্র তখন চন্দননগরে থাকতেন, নৌকো পারাপার করে চন্দননগর থেকে প্রেসিডেন্সি কলেজে পড়াতে আসতেন, কিছুকাল প্রফুল্লচন্দ্র জগদীশচন্দ্রের বাড়িতে রইলেন, প্রেসিডেন্সি কলেজে গিয়ে ছোটখাটো সামান্য কাজও করছিলেন, এবং শুনলে অবাক হবেন তিনি উদ্ভিদ বিজ্ঞানের কিছু কাজ করছিলেন। এবং আপনারা এটাও বোধ হয় জানেন যে প্রফুল্লচন্দ্র একটা ছোটদের জন্য জীববিদ্যার বই লিখেছিলেন, প্রাণীবিদ্যার বই, একেবারে নিচু ক্লাসের জন্য। সেই বইটি কিন্তু এখন পাওয়া যায়, আপনারা চাইলে দেখতে পারেন, পড়তে পারেন। সেই বইটির লেখক হচ্ছেন আমাদের দেশের, যিনি রসায়নের প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন ছোটদের প্রাণীবিদ্যার বইয়ের লেখক। তো যাই হোক, সব বিষয়ে তার একটা অসম্ভব রকমের বোঝাপড়া ছিল। তো তিনি তারপরে 1889 সাল থেকে প্রেসিডেন্সি কলেজে পড়াতে শুরু করেন, সকলেই জানেন। এবং প্রেসিডেন্সি কলেজে পড়ানো শুরু করবার পর তার প্রথম যে গবেষণাপত্র, এডিনবরার গবেষণাপত্রটির কথা ছেড়ে দিন, সে তো দেশের বাইরে, কিন্তু তারপর যে তিনি গবেষণাপত্রটি রচনা করেছিলেন, এশিয়াটিক সোসাইটির জার্নালে বেরিয়েছিল, সেটি হচ্ছে খাবারের ভেজাল, তেলের ভেজাল, এই নিয়ে তার গবেষণাপত্র। এবং এটা আমাদের ভাবতে ভালো লাগে যে আমাদের দেশে বিজ্ঞানের যে দুই স্থপতি, আমি বারবার যে দুজনের নাম বলছি, জগদীশচন্দ্র এবং প্রফুল্লচন্দ্র, তাদের দুজনেরই এই দেশে প্রথম গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছিল এশিয়াটিক সোসাইটির জার্নালে। দুজনই একসময় পরিণত বয়সে এশিয়াটিক সোসাইটির সভাপতি ছিলেন, দুজনই একসময় পরিণত বয়সে বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি হয়েছিলেন। বন্ধুরা খেয়াল করবেন, আমি বঙ্গীয় বিজ্ঞান পরিষদ বলছি না, বঙ্গীয় সাহিত্য পরিষদ, তার সভাপতি হয়েছিলেন। ফলে এই যে মানুষগুলোর বিকাশ এবং ব্যক্তি সংস্কৃতির জগতে কিভাবে ছড়িয়ে পড়েছিল, আপনারা নিশ্চয় সেটা অনুমান করতে পারছেন। তো যাই হোক, তারপরে প্রফুল্লচন্দ্র তার রসায়নের গবেষণা শুরু করলেন, প্রথমে একা একা গবেষণা করতেন, তারপরে তিনি ছাত্রদল তাদের নিলেন, ছাত্রদের নিতে থাকলেন। আমি আর ছাত্রদের নামধামে যাব না, তাহলে আমাদের অনেকটা সময় ব্যয় করতে হবে, শুধু আমি আপনাদের বলি তিনি তার জীবনে 158 থেকে 159টির মতো গবেষণাপত্র লিখেছেন। তার অর্ধেকের মতো গবেষণাপত্র, যেটা বলবার কথা, 79খানা গবেষণাপত্র হচ্ছে একক গবেষণাপত্র, মানে যাকে আমরা সিঙ্গেল অথারশিপ বলি। ফলে বুঝতেই পারছেন কি পরিমাণ পরিশ্রম করে তিনি রসায়নের গবেষণা করতেন। তারপরে বাকি গবেষণাপত্রগুলো নানা ছাত্ররা তার সঙ্গে ছিলেন, তারা তার সঙ্গে কাজ করেছেন। কিন্তু সব থেকে যে কথাটা বলবার, যারা রসায়নের ছাত্র ছিলেন না, সরাসরি তার কাছে রসায়ন নিয়ে পড়েননি, হয়তো তাদের পাস কোর্সে তারা রসায়ন পড়েছেন, যেমন আপনারা জানেন প্রেসিডেন্সি কলেজে যখন একসঙ্গে অনেক ছাত্র পড়তে শুরু করলেন, এটা একটা আশ্চর্য ঘটনা, তো সবাই জানেন
যে প্রেসিডেন্সির ইতিহাসে ঘটেছিল 1911 থেকে 13 14 15 এই সময়টাতে আমরা দেখছি ক্লাসরুমের বেঞ্চিতে পরপর যে ছাত্ররা বসে আছেন সকলে তারা সহপাঠী সত্যেন্দ্রনাথ বসু মেঘনাথ সাহা জ্ঞানচন্দ্র ঘোষ জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায় রসিকলাল দত্ত নিখিল রঞ্জন সেন কাদের নাম বাদ দেব আমরা প্রশান্তচন্দ্র মহলানবিশ তার খানিকটা আগে পরে নীলরতন ধর এরা সকলে কিন্তু একই সময় প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন এখন এরা সকলে তো রসায়ন চর্চা করেননি সবাই জানেন বিশেষত সত্যেন্দ্রনাথ মেঘনাথ এবং প্রশান্তচন্দ্র আমরা অনেক সময় একটু বিদ্রুপের ছলে বলি যে আমাদের দেশে বিজ্ঞানের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি না আমরা তাদের নিশ্চয়ই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হিসেবে চিহ্নিত করব না কিন্তু সহজ করে বোঝাতে গেলে আমরা বলি এদের তিনজনের কেউই তো রসায়নের ছাত্র ছিলেন না কিন্তু অবাক হয়ে যাবেন দেখলে যে এই তিনজন বিজ্ঞানী কি করে তাদের জীবনের প্রতি চলবার পদক্ষেপে তারা প্রফুল্লচন্দ্রের কথা উচ্চারণ করেছেন প্রফুল্লচন্দ্রকে নিয়ে সত্যেন্দ্রনাথ একটি রচনা নয় দুটি রচনা লিখেছেন তার রচনাবলিতে আপনারা রয়েছে পড়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন প্রশান্তচন্দ্রের কথা আমরা আলোচনার শেষে বলবো আর মেঘনাথ তো কি বলবো আপনাদের কাছে মেঘনাথ প্রফুল্লচন্দ্রের সম্পর্ক দিনের পর দিন আলোচনা করা যায় মেঘনাথ হচ্ছেন প্রফুল্লচন্দ্রের সব থেকে প্রিয় প্রাণাধিক স্বপ্ন সন্তান তিনি তো বিয়ে থা করেননি কিন্তু তার সমস্ত পৃথিবী তার পরিবার হিসেবে বিবেচনা করেছেন আর মেঘনাথ হচ্ছেন তার একেবারে প্রিয়তম ছাত্র যাকে তিনি সন্তান হিসেবে আগলে রাখতেন এই এই এরা এই যে তিনজন এরা তো কেউ রসায়নের মানুষ নন জ্ঞানচন্দ্র ঘোষ রসায়নের মানুষ কিন্তু শুনলে অবাক হবেন তার সঙ্গে প্রফুল্লচন্দ্রের গবেষণাপত্র কিছু নেই নীলরতন ধর খুব সামান্য গবেষণাপত্র নীলরতন ধর নিজের জীবনে প্রচুর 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 গবেষণাপত্র করেছেন কে নীলরতন ধর আমাদের দেশে ভৌত রসায়নের প্রতিষ্ঠাতা ফাউন্ডার অফ ফিজিক্যাল কেমিস্ট্রি ইন ইন্ডিয়া যদিও তার হাতে খড়ি হয়েছে প্রফুল্লচন্দ্রের হাতে তার জীবনবোধ বিকশিত হয়েছে প্রফুল্লচন্দ্রের মতো কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি প্রচুর টাকা দিয়ে আমাদের কৃষি বিভাগে প্রফুল্লচন্দ্র রায় অধ্যাপক পদ তৈরি করে গিয়েছেন কিন্তু আশ্চর্য হয়ে দেখতে হয় যে প্রফুল্লচন্দ্রের জীবনবোধের যে প্রচার তার যে অনুপ্রেরণা সেই অনুপ্রেরণার পরিসর শুধু রসায়নের জগতে সীমাবদ্ধ ছিল না তাকে ছাড়িয়ে চলে গিয়েছিল মাঝে মাঝে আমি ভাবি যে একজন অধ্যাপক যিনি প্রেসিডেন্সি কলেজে পড়ান এবং গবেষণা করেন তার তো ছাত্র পড়িয়ে আর গবেষণা করেই জীবন চলে যাওয়ার কথা আর তো বাড়তি কিছু কাজের কথা ভাববার দরকার পড়ে না অথচ আমরা অবাক হয়ে দেখছি প্রফুল্লচন্দ্র কি করছেন প্রতিদিন বিকালে তিনি বেরিয়ে পড়ছেন জায়গা খুঁজতে কারখানা তৈরি করবেন এখন যেটি রাজাবাজার বিজ্ঞান কলেজ আপনারা জানেন তার ঠিকানা 93 নম্বর আচার্য প্রফুল্লচন্দ্র স্ট্রিট এখন এক সময় তার নাম ছিল 93 আপার সার্কুলার রোড তার যে পাশের বাড়িটি ছিল বলতে খারাপ লাগছে আপনাদের কাছে বাড়িটি ধ্বংস হয়ে গিয়েছে প্রমোটারেরা নতুন বাড়ি তুলেছেন সেটিও ঐতিহাসিক বাড়ি 92 নম্বর আপার সার্কুলার রোড সেখানে আন্তুলেদের কাপবোর্ড তৈরির কারখানা ছিল সেখানে রামানন্দ চট্টোপাধ্যায় যিনি প্রবাসী এবং মডার্ন রিভিউ বের করতেন তার ছাপাখানা ছিল নানা অর্থেই একটা ঐতিহাসিক বাড়ি কিন্তু সেই বাড়িটি চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে এখন বিজ্ঞান কলেজের পাশে গেলে দেখবেন একটা নতুন বাড়ি তৈরি হয়েছে তো যাই হোক সেই বাড়ির ভাড়া থাকতেন প্রফুল্লচন্দ্র তার তখন অল্প কয়েকটা টাকা তার কাছে তহবিল কত টাকার মাইনে পেতেন তার থেকে একটু একটু করে জমিয়ে রাখতেন এবং সেখানে বসে বসে তিনি নানা রকমের জিনিস তৈরি করতেন সেই লেবু থেকে সাইট্রিক অ্যাসিড তৈরি করা আরো অনেক ছোট ছোট আমি আর বিস্তারিত আলোচনায় যাব না এবং ইচ্ছে তার যে এক সময় তিনি একটা বড় কারখানা তৈরি করবেন এবং এইভাবে তিনি এক সময় 1901 সালে 1894-95 থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং তিনি 1901 সালে আপনারা জানেন যে মানিকতলাতে তিনি তার বিখ্যাত যে প্রতিষ্ঠান তৈরি করলেন শিল্প প্রতিষ্ঠান বেঙ্গল কেমিক্যাল সেটি তিনি সেখানে গড়ে তুললেন ফলে প্রফুল্লচন্দ্র আমাকে যেটা বিষয় তৈরি করে আমার ভেতরে দেখুন রবীন্দ্রনাথের চেয়ে তিনি 3 বছর বেশি বেঁচেছিলেন রবীন্দ্রনাথ বেঁচেছিলেন 80 বছর তিনি বেঁচেছেন 83 বছর এবং আমি আপনাদের বলেছি যে ছোটবেলা থেকেই তিনি 2-3টি দুরারোগ্য ব্যাধিতে ভুগতেন বললে মন খারাপ করে নাকি যখন আপনারা শুনবেন যে তিনি রাত্রিরে বছরের পর বছর ঘুমুতে পারতেন না রাত্রিরে তিনি যাকে আমরা বলি আরাম কেদারা সেরকম আরাম কেদারায় তিনি হেলান দিয়ে শুয়ে থাকতেন চোখ বুজে রাত্রিরে তিনি ঘুমুতে পারতেন না সেই মানুষটি শুধু
তার জীবনে নিছক বাগ্মী ছিলেন না, তিনি কর্মী ছিলেন, একনিষ্ঠ কর্মী, তন্নিষ্ঠ কর্মী, যিনি আমাদের দেশে রসায়নের উচ্চশিক্ষার প্রতিষ্ঠাতা, যিনি আমাদের দেশে রসায়নের গবেষণার প্রতিষ্ঠাতা, যিনি আমাদের দেশে স্বনির্ভর রাসায়নিক শিল্পের প্রতিষ্ঠাতা। আপনারা ভেবে দেখুন, একটা মানুষের সমাজচিন্তা যখন আমরা আলোচনা করব, আমরা তার কোনো কুলকিনারা পাই না এই মানুষটির জীবন কথা নিয়ে আমরা যখন ভাবতে চাই। যে মানুষটি 160 গবেষণাপত্র তৈরি করেছেন, যে মানুষ একদল উন্নত ছাত্র তৈরি করেছেন, যারা স্বাধীন ভারতে বিজ্ঞান প্রযুক্তির পরিকাঠামো গড়েছেন, আমি প্রফুল্ল চন্দ্রের ছাত্রদের কথা একটু আগে আপনাদের কাছে বললাম, সেই মানুষ আমাদের দেশে প্রথম বেঙ্গল কেমিক্যাল তৈরি করেছেন এবং দেখিয়েছেন যে কি করে একটা এরকম রাসায়নিক প্রতিষ্ঠানকে ধীরে ধীরে প্রচুর পরিমাণ লাভের দিকে নিয়ে যাওয়া যায় এবং মানুষের জন্য প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় এবং বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, আপনারা সবাই জানেন। এখন এইখানে একটা কথা বলবো, যে কথাটা আমি একটু বিচ্ছিন্নভাবে আপনাদের কাছে বলে চলে গিয়েছিলাম, কথাটা হচ্ছে এই যে ইউরোপ থেকে ফেরার সময় তিনি অনেক কলকারখানা দেখে এসেছিলেন, গ্লাসগোতে গিয়েছিলেন, শেফিল্ডে গিয়েছিলেন, ম্যানচেস্টারে গিয়েছিলেন, আমি আপনাদের বললাম। কেন গিয়েছিলেন জানেন? এই যে তার একটা আলোথালো পোশাক আপনারা দেখতে পান, তিনি মোটেই আলোথালোর মনের মানুষ ছিলেন না। তিনি কিন্তু সেদিনই ঠিক করে এসেছেন ভারতের মাটিতে ফিরে গিয়ে তিনি কি করবেন। মনে রাখবেন, আমরা আলোচনায় প্রবেশ করব একেবারে শেষ দিকে, আমরা অনেকটা আলোচনা করেছি আর বেশিক্ষণ হয়তো আমরা আলোচনা করব না। সেটা হচ্ছে এই যে কোনো একটা সমাজকে যদি অগ্রগতির দিকে যেতে হয়, মনে রাখবেন দুটো সামাজিক ঘটনা ঘটতে হয়। একটা সামাজিক ঘটনাকে আমরা বলি রেনেসাঁস। রেনেসাঁস হলে কি হয় জানেন? বৌদ্ধিক শ্রম, যাকে আমরা বলি বৌদ্ধিক সংস্কৃতির বিকাশ ঘটে, যাকে ইংরেজিতে আমরা বলি ইন্টেলেকচুয়াল কালচার। মানুষ কবিতা লিখবেন, গল্প লিখবেন, নাটক, ছড়া, ছবি ইত্যাদি হবে। আপনারা ইতালি রেনেসাঁসের কথা ভাবুন, সেখানে মাইকেল অ্যাঞ্জেলো, লিওনার্দো দা ভিঞ্চি, এইসব মানুষগুলো, রাফায়েলের মতো মানুষ, এবং অল্প কিছুদিন পরে কে এসেছেন? গ্যালিলিও, যিনি আধুনিক বিজ্ঞানের জনক। এই হচ্ছে রেনেসাঁসের যুগ, যখন বৌদ্ধিক সংস্কৃতি বিকশিত হয়। কিন্তু মনে রাখবেন, শুধু রেনেসাঁস দিয়ে একটা সমাজ এগোয় না। তাহলে কি চাই আমাদের? বৌদ্ধিক সংস্কৃতির পাশাপাশি শ্রম সংস্কৃতির বিকাশ চাই, যাকে আমরা বলি ইংরেজিতে বলি ম্যানুয়াল কালচার বা ফিজিক্যাল কালচার, হাত পায়ের কাজ। প্রথমটাকে যদি আপনি সহজ করে মাথার কাজ বলেন, তাহলে পরেরটি হচ্ছে হাত পায়ের কাজ, এবং তার শুদ্ধ শব্দবন্ধ হচ্ছে শিল্প বিপ্লব। ধরুন ইংল্যান্ডের শিল্প বিপ্লব, ইতালিতে রেনেসা। প্রফুল্লচন্দ্র বুঝতে পেরেছিলেন, যে কথাটা বন্ধুদের কাছে বলতে চাইছি, যে একটা সমাজকে যদি প্রকৃত অগ্রগতি হতে হয়, যদি সমাজের সমস্ত মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন আমাদের ঘটাতে হয়, তাহলে সেই সমাজের বুকে এই দুটো সংস্কৃতি পাশাপাশি চলতে হবে, হাত ধরাধরি করে সমান্তরালভাবে। একটা হচ্ছে শিল্প সংস্কৃতি, অন্যটি হচ্ছে শ্রম সংস্কৃতি। মনে রাখবেন, আমাদের দেশে শিল্প বিপ্লবের দায়িত্ব কে গ্রহণ করেছিলেন? দুজন মানুষ, জামশেদজি টাটা এবং প্রফুল্লচন্দ্রের 3 আগে জন্মগ্রহণ করেছিলেন আরেকজন বড় বিজ্ঞানী, প্রমথনাথ বসু। মনে রাখবেন, প্রমথনাথ বসু এবং জামশেদজি টাটা আমাদের দেশে এসে, ফিরে এসে, জাপান থেকে ফিরে এসে, তারা কলকাতা থেকে দূরে জামশেদনগর, যেটা জামশেদপুর এখন আমরা বলি, সেখানে এশিয়া মহাদেশের প্রথম বৃহত্তম লোহা নিষ্কাশনের কারখানা এবং পরে ইস্পাত তৈরির কারখানা তৈরি করে। এবং শিল্প বিপ্লব সংগঠিত হবার প্রাথমিক শর্ত হচ্ছে, যে কথাটা বন্ধুদের আমি একটু নিবিড়ভাবে খেয়াল করতে বলবো, শিল্প বিপ্লব সংগঠিত হবার প্রাথমিক শর্ত হচ্ছে দুটো রাসায়নিক উপাদান আপনাকে তৈরি করতেই হবে। একটা হচ্ছে ইস্পাত, অন্যটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বন্ধুরা অবাক হয়ে দেখবেন যে প্রমথনাথ এবং জামশেদজি টাটা, তারা ইস্পাত তৈরির দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং আচার্য প্রফুল্লচন্দ্র মানিকতলার বেঙ্গল কেমিক্যাল কারখানায়, এবং পরে যখন বড় করে পানিহাটিতে কারখানা তৈরি করলেন, সেখানেও যখন বেঙ্গল কেমিক্যালের ইতিহাস আপনারা পড়বেন, আপনারা দেখবেন প্রথম যে ইউনিট তৈরি করেছিলেন প্রফুল্লচন্দ্র, সেটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড তৈরির ইউনিট। আমরা রসায়নের ছাত্ররা যারা মাস্টারমশাই, তারা ছাত্রদের যখন ক্লাসে পড়াতে যাই, আমার রসায়নের বন্ধুরা হয়তো একমত হবেন, আমরা ছাত্রদের একটা কথা প্রায় সময়ই বলি, কি বলি? দি প্রসপারিটি অফ এ কান্ট্রি ইজ ডিক্টেটেড বাই দি প্রোডাকশন অফ স্টিল অ্যান্ড সালফিউরিক অ্যাসিড। আমরা কিন্তু শুধু এই কথাটা বলি না, আমরা কথাটাকে আরেকটু বাড়িয়ে বলি, দি প্রসপারিটি অফ এ কান্ট্রি ইজ রেগুলেটেড বাই দি
quality and quantity of steel and sulfuric acid production. শুধুমাত্র ইস্পাত এবং সালফিউরিক অ্যাসিড তৈরি করলেই চলবে না, কি পরিমাণ তৈরি করছেন এবং কি তার গুণমান, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আমাদের জানতে হবে। প্রফুল্লচন্দ্র যখন মানিকতলার কারখানায় সালফিউরিক অ্যাসিড করছেন, তার গুণমান খুব ভালো ছিল কিন্তু কারখানার আয়তন খুব ছোট, পরিমাণ বেশি হচ্ছিল না। তারপরে যখন তিনি পানিহাটিতে কারখানা তৈরি করলেন, সেখানে তিনি প্রচুর পরিমাণ সালফিউরিক অ্যাসিড তৈরি করতে পারলেন। কাজে বন্ধুরা, আমি যে কথাটা আপনাদের বলেছি মনে রাখবেন, তিনি যখন বিদেশ থেকে দেশের মাটিতে ফিরে এসেছেন, তিনি কিন্তু ঠিক করে নিয়েছেন তিনি ভারতের মাটিতে কি কাজ করবেন। তার যতই আপনারা অপরিকল্পিত পোশাক পরিচ্ছদ দেখুন না কেন, তিনি অত্যন্ত পরিকল্পিতভাবে ঠিক করেছেন এই দেশে আগামী প্রজন্মকে তিনি তৈরি করবেন, সে কাজ তিনি সার্থকভাবে করেছেন। তিনি এই দেশে গবেষণার পরিকাঠামো তৈরি করবেন, তিনি এই কাজ অত্যন্ত সার্থকতার সঙ্গে করেছেন। এবং তিনি স্বনির্ভর ভারত, তিনি তো জানতেন ভারত একদিন স্বাধীনতা লাভ করবে, স্বনির্ভর ভারতের রাসায়নিক কারখানা যাতে নিজের পায়ে তারা দাঁড়াতে পারে তার জন্য তিনি নিজে কারখানা তৈরি করেছেন। আমি একেবারে শেষে দুঃখের সঙ্গে তার এই কারখানা নিয়ে একটা দুটো কথা বলে নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এবার আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাই, প্রফুল্লচন্দ্র কিন্তু কখনো ভাবেননি তিনি রসায়ন নিয়ে পড়াশুনো করবেন। তার আত্মকথা পড়লে আপনারা দেখবেন দুটো বিষয় তার পছন্দ ছিল, একটা ইংরেজি, অন্যটি ইতিহাস। আর ইতিহাস প্রীতির কথা আপনাদের বললাম, ইংরেজি প্রীতির কথা শুনবেন, শুধু রচনার শৈলী নয়, যারা জানেন না তারা বিস্মিত হবেন। সে সময়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যে মানুষটি ছিলেন পৃথিবীতে শেক্সপিয়ার সম্পর্কে সবচেয়ে বড় বিশেষজ্ঞ, সেই মানুষটির নাম ছিল অ্যান্ড্রিউ ব্র্যাডলি। ইংরেজির যারা অধ্যাপক বন্ধু আছেন তারা নিশ্চয়ই জানেন, প্রফেসর অফ পোয়েট্রি অ্যান্ড্রিউ ব্র্যাডলি। তাকে এখনো অনেকে, আমি ইংরেজি আমার সহকর্মী বন্ধুদের বিশ্ববিদ্যালয়ে কথা বলে দেখেছি, তারা এখনো বলেন যে তার মতো শেক্সপিয়ার বিশেষজ্ঞ বিশেষ জন্মগ্রহণ করেননি পৃথিবীতে। শুনলে অবাক হবেন, এই ব্র্যাডলির সঙ্গে আচার্য প্রফুল্লচন্দ্র শেক্সপিয়ারের সাহিত্য নিয়ে পত্র বিনিময় করতেন। এবং আমরা যদি সেই পত্রগুচ্ছের দিকে তাকাই আমরা দেখব প্রফুল্লচন্দ্রের শেক্সপিয়ার চর্চার অনেক বিষয় নিয়ে, অনেক অভিমুখ নিয়ে ব্র্যাডলি শেক্সপিয়ারকে সমর্থন করছেন। এবং সবথেকে বড় প্রমাণ বন্ধুরা, আপনাদের কাছে কি বলবো, একটু মজা করে বলি, এই লকডাউনে খানিকটা হোমওয়ার্ক দিচ্ছি, প্রফুল্লচন্দ্রের একটা বই আছে তার নাম শেক্সপিয়ারিয়ান পাজল। নাম শুনে পাজল হবেন না, শেক্সপিয়ারকে নিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র যতগুলো রচনা লিখেছেন সেই রচনাগুলোকে একসঙ্গে করে একটা সংকলন গ্রন্থ লেখা হয়েছে, তৈরি হয়েছে, তার নাম হচ্ছে শেক্সপিয়ারিয়ান পাজল। এবং কেউ বিভ্রান্ত হবেন না, আমি আপনাদের নিশ্চিত করছি, এই শেক্সপিয়ারিয়ান পাজল বইটির রচনাকার হচ্ছেন আর কেউ নন, আমাদের রসায়নের স্রষ্টা আচার্য প্রফুল্লচন্দ্র রায়। কাজে বুঝতেই পারছেন ইংরেজি এবং ইতিহাস তিনি খুব ভালোবাসতেন, কিন্তু তিনি তো আমাদের দেশের রসায়নবিদ, তার কথা বললেই তো রসায়নবিদ বলে মনে হয়। এবার আমি যে কথাটা আপনাদের কাছে বলবো, কারণ এ কথা না বললে আমাদের আলোচনা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে, 1902 সাল, তখন তার বয়স কত ভাবুন, 41-42 বছর, প্রেসিডেন্সি কলেজে পড়াচ্ছেন, গবেষণা করছেন, বিদেশ থেকে ডিএসসি ডিগ্রি নিয়ে এসেছেন, কিছু মানুষ তাকে চিনেছে, নাম ডাক হয়েছে, কিন্তু এমন কিছু না যে সারা পৃথিবী তাকে চেনে। ধীরে ধীরে তার নাম, খ্যাতি তৈরি হচ্ছে। সেই সময় ফরাসি বিজ্ঞান একাডেমি, আপনারা জানেন খুব বিখ্যাত একাডেমি, এবং রসায়নে ফরাসি দেশের তুলনা হয় না, কারণ আধুনিক রসায়নের জনক হচ্ছেন আন্তন লেভোইসিয়ে, তিনি তো ফরাসি দেশের মানুষ। সেই দেশের একজন বিখ্যাত রসায়ন বিজ্ঞানী এবং বিজ্ঞান ইতিহাসের একজন শ্রেষ্ঠ মানুষ, তার নাম মার্সেলিন বার্থেলো, তিনি প্রফুল্লচন্দ্রকে একটা চিঠি লিখে বলেন যে আমি আরব এবং সিরিয়ার বিজ্ঞানের ইতিহাস নিয়ে বই লিখছি। আপনারা জানেন পৃথিবীর চারটে প্রাচীন সভ্যতা আছে, খুব উন্নত সভ্যতা, গ্রিক সভ্যতা, চীন দেশের সভ্যতা, আরব সভ্যতা এবং ভারতীয় সভ্যতা। মার্সেলিন বার্থেলো বললেন প্রফুল্লচন্দ্রকে চিঠি লিখে যে আমি যে ইতিহাস লিখছি আরবের ইতিহাস, তুমি যদি প্রাচীন ভারতের রসায়নের ইতিহাস নিয়ে আমাকে দু চারটি কথা জানাও
তাহলে আমি একটু প্রাচীন সভ্যতার ইতিহাস চর্চা করতে গিয়ে একটু তুলনামূলক আলোচনা করতে চাইব, কোথায় মিল আছে কোথায় মিল নেই দেখতে চাইব। প্রফুল্লচন্দ্র তখন কি করলেন, আমাদের সংস্কৃত সাহিত্যে যে রসায়নের পাণ্ডুলিপি আছে, আমি তার নাম ইত্যাদিতে যাচ্ছি না, সেরকম দুখানা পাণ্ডুলিপি নিয়ে সংস্কৃত পণ্ডিত, তিনি নিজেও সংস্কৃত খুব ভালো জানতেন কিন্তু আরও সংস্কৃত পণ্ডিতকে নিলেন, নবকান্ত কবিভূষণ বলে একজন পণ্ডিত মশাই, তাদের সহায়তা নিয়ে তিনি একটা কি বলবো নোট মতো তৈরি করে মার্সেলিন বার্থেলোকে পাঠালেন। আর মার্সেলিন বার্থেলো দেখলেন এত সাংঘাতিক জিনিস, তিনি কি করলেন জানেন, আমরা অনেকে জানি যে আইনস্টাইনের কাছে সত্যেন্দ্রনাথ যখন প্রবন্ধ পাঠিয়েছিলেন তখন আইনস্টাইন তাকে জার্মান ভাষায় অনুবাদ করে ছাপিয়ে দিয়েছিলেন, একই ঘটনা কিন্তু তার মাস্টারমশাইয়ের জীবনেও ঘটেছিল। প্রফুল্লচন্দ্রের সেই রচনাটি যখন বার্থেলোর হাতে যায়, বার্থেলো তখন কি করলেন জানেন, তখন ফরাসি দেশের বিখ্যাত জার্নাল হচ্ছে লা সাবাম, সেই জার্নালে তিনি 1898 সালে এই রচনাটিকে ফরাসি ভাষায় অনুবাদ করে তিনি ছাপিয়ে দিলেন। এবং শুধু ছাপিয়ে দিলেন তাই নয়, তিনি প্রফুল্লচন্দ্রকে অসম্ভব শুভেচ্ছা জানিয়ে বললেন যে আমি চাইব তুমি আগামী দিনে তোমার দেশের রসায়নের ইতিহাস নিয়ে তুমি গবেষণা করো। এবং সেই থেকে যদি আপনারা পরের 10 বছর প্রফুল্লচন্দ্রের গবেষণাপত্রের পরিসংখ্যানের দিকে তাকান, তাহলে দেখবেন যে তখন তার গবেষণাপত্রের সংখ্যা তুলনায় খানিকটা কম, কেননা তখন তিনি রসায়নের ইতিহাস গবেষণায় মেতে আছেন। এবং সেই গবেষণার ফসল কি, 1902 সালে বেরুলো এ হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি প্রথম খণ্ড, এবং 1908 সালে বেরুলো এ হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি দ্বিতীয় খণ্ড। আমি শুধু আপনাদের কাছে একটি তথ্য দিতে চাই, প্রফুল্লচন্দ্র যখন মৃত্যুসজ্জায়, যখন জ্ঞানচন্দ্র ঘোষ সময় পেলেই তার কাছে আসছেন এবং তার পায়ের কাছে বসছেন, তখন জ্ঞানচন্দ্র ঘোষকে একদিন তিনি খুব মৃদু কণ্ঠে, কেননা তখন তার শরীর দিচ্ছিল না, জ্ঞানচন্দ্র ঘোষ তার কানের কাছে মুখ নিয়েছেন এবং প্রফুল্লচন্দ্র জ্ঞানচন্দ্রকে বলছেন যে বুঝলি জ্ঞান, আমার মনে হয় আমি সারা জীবন যা লেখালেখি করেছি সবই বোধ হয় ছাই ভস্য, কথাটা খেয়াল করবেন, সবই বোধ হয় ছাই ভস্য, কিন্তু মনে হচ্ছে আমার একটি কাজ বোধ হয় বেঁচে থাকবে, সেটি হচ্ছে হিন্দু রসায়নের ইতিহাস। রবীন্দ্রনাথ বলতেন না যে আমার কোনো কিছু বেঁচে না থাকলেও আমার গান বেঁচে থাকবে, সেটা রবীন্দ্রনাথের একটু অতি বিনয় বলে আমাদের মনে হয়, তিনি বেঁচে থাকলে আমরা তাকে সংশোধন করে দিতাম। প্রফুল্লচন্দ্র বলতেন যে আমার সবকিছু যদি ছাইভস্য হয়ে যায় বোধহয় আমার এই কাজ বেঁচে থাকবে। আমি আপনাদের নিশ্চিত করছি বন্ধুরা, প্রফুল্লচন্দ্র জীবনে যা যা করেছেন, যদি কোনো কিছু তিনি না করতেন, এতক্ষণ যা বললাম, শুধুমাত্র এই বই 2 খণ্ড লিখে পৃথিবী থেকে বিদায় নিতেন, তাহলে পরেও পৃথিবীতে তার নাম অমরত্ব অর্জন করত। এখন এই কথা যখন বলছি, আমার দায় থেকে যায় 1-2 মিনিট এই বইটা নিয়ে বলবার, 1200 পাতার বই, 2 খানা বই মিলিয়ে বুঝতেই পারছেন আজকের আলোচনায় নিশ্চয়ই আমরা এই বই নিয়ে কথা বলতে পারবো না, কিন্তু 1-2 মিনিট আপনাদের কাছে সময় নেব। এই বইয়ের অনন্যতা কোথায় সেটা আমি আপনাদের কাছে বলবো, কেন তিনি পৃথিবীতে বেঁচে থাকবেন এই দাবি আমরা করছি। প্রথম কথা হচ্ছে এই যে 4টি বিখ্যাত সভ্যতার নাম আপনাদের বললাম, আরব সভ্যতার যদি 1 নম্বর মানুষের কথা বলেন যিনি বিজ্ঞান ঐতিহাসিক, তার নাম আমি আপনাদের একটু আগে বলেছি, তিনি মার্সেলিন বার্থেলো। গ্রিক সভ্যতার যদি বিজ্ঞান ইতিহাসের 1 নম্বর মানুষের কথা আপনারা জানতে চান, তাহলে সেই মানুষটির নাম হচ্ছে বেঞ্জামিন ফেরিংটন। আমার কিন্তু এর বাইরে আজকে বেশি কথা বলবার সুযোগ নেই। চীন দেশের বিজ্ঞান এবং প্রযুক্তির ইতিহাসের যে 1 নম্বর মানুষটি, তার নাম যদি জানতে চান, তিনি হচ্ছেন জোসেফ নিডহ্যাম। আর আমাদের দেশে আমি কার কথা বললাম, প্রফুল্লচন্দ্র রায়। বন্ধুরা মনে রাখবেন, ইতিহাস মানে কিন্তু শুধু তথ্য নয়, ইতিহাস মানে কিন্তু ইনফরমেশন আফটার ইনফরমেশন আফটার ইনফরমেশন নয়, ইতিহাস মানে হচ্ছে আপনার কাছে তথ্য থাকবে, সেই তথ্যকে সংশ্লেষণ করতে জানতে হবে, বিশ্লেষণ করতে জানতে হবে, সিনথেসিস করতে জানতে হবে, অ্যানালাইসিস করতে জানতে হবে, এবং তার ভেতর থেকে যে সত্য উন্মোচিত হবে সেই সত্যকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তবেই হবে সেটা সত্যিকারের ইতিহাস। মনে রাখবেন বন্ধুরা, আমার এই বাক্যটি আপনারা খেয়াল করবেন, প্রফুল্লচন্দ্র ছিলেন পৃথিবীর প্রথম বিজ্ঞান ঐতিহাসিক, না বন্ধু ভারতের নয়, পৃথিবীর, পৃথিবীর প্রথম বিজ্ঞান ঐতিহাসিক যিনি বিজ্ঞানের ইতিহাস লিখতে গিয়ে শুধু তথ্যের পর তথ্য সাজাননি, একটা সময়ে
কোন একটা দেশে কি কি আর্থসামাজিক কারণে বিজ্ঞান প্রযুক্তির বিকাশ ঘটে সে কারণ খুঁজতে চেয়েছেন, অনুসন্ধান করেছেন, এবং কি কি আর্থসামাজিক কারণে একটা দেশের বিজ্ঞান প্রযুক্তির অবক্ষয় ঘটে সে কারণও তিনি খুঁজতে চেয়েছেন। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমাদের দেশে যে বিজ্ঞান প্রযুক্তি তৈরি হয়েছিল এক আমলে, কনাদ, আর্যভট্ট, বরাহমিহির, জীবক, নাগার্জুন, চরক, সুশ্রুত কোথায় তারা? এখন তো নেই। গ্রিস দেশের মাটিতে সক্রেটিস, লিওসিপাস, ডেমোক্রিটাস, আর্কিমিডিস, ইউক্লিড কোথায় তারা? এখন তো নেই। তাহলে কেন তাদের অধঃপতন ঘটেছে, কেন তাদের অবক্ষয় ঘটেছে? প্রফুল্লচন্দ্র আমাদের দেশের কথা বলতে গিয়ে দুটো কারণ বললেন। বন্ধুরা কারণ দুটো খেয়াল করবেন। প্রথম কারণ, আমি খুব অল্প কথায় বলছি, প্রথম কারণ, যেদিন থেকে আমাদের দেশে মাথার কাজকে সবচেয়ে বড় কাজ বিবেচনা করা হচ্ছে এবং হাত পায়ের কাজকে অবহেলা করা হচ্ছে, তার মানেটা কি? আমি আলোচনা করেছি, শ্রম সংস্কৃতিকে আমরা অবজ্ঞা করছি, অবহেলা করছি, কিন্তু বৌদ্ধিক সংস্কৃতিকে আমরা সর্বেসর্বা ভাবছি। সেদিন আমাদের দেশে বিজ্ঞান প্রযুক্তির অধঃপতন শুরু হয়েছে। দ্বিতীয় কারণ, তিনি কি বলছেন, যে শঙ্করাচার্যের যে সনাতনবাদ, মায়াবাদ, যখন বলছে তুমি তোমার চারপাশে যা দেখছো সেটা আসল জগৎ নয়, তার বাইরে একটা অন্য জগৎ আছে, ওই আজকাল আমরা ভার্চুয়াল কথাটা খুব বলছি না, ভার্চুয়াল জগৎ, ভার্চুয়াল জগতে সেমিনার চলবে, ভার্চুয়াল জগতে জীবনযাত্রা চলে না, ভাত কাপড় রুটি রুজি চলে না, খাদ্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কোনোটাই ভার্চুয়াল হয় না। কাজেই তিনি বললেন, শঙ্করাচার্যের মায়াবাদ যখন বাংলার ঘরে ঘরে পৌঁছুল, তখন মানুষের যে জিজ্ঞেস করবার যে প্রবৃত্তি, মানুষের যে অনুসন্ধিৎসার সংস্কৃতি, সেটা ক্রমশ ম্লান হয়ে যেতে থাকলো। আর মানুষের অনুসন্ধিৎসার সংস্কৃতি যদি ম্লান হয়ে যায়, জিজ্ঞাসু মন যদি ম্লান হয়ে যায়, তাহলে আর যাই চর্চা হোক না কেন, বিজ্ঞান চর্চা হতে পারে না। বন্ধুরা, আমি বারবার বলছি, আজকে বৃহৎ আলোচনার সুযোগ নেই, আপনারা যদি আরব সভ্যতার আলোচনায় মার্সেলিন বার্থেলোকে পড়েন, আপনারা যদি গ্রিক সভ্যতার আলোচনায় বেঞ্জামিন ফেরিংটনকে পড়েন, আপনারা যদি চীন সভ্যতার আলোচনায় জোসেফ নিডামকে পড়েন, যারা সবাই আচার্য প্রফুল্লচন্দ্রের অনেক বছর পরে তাদের ইতিহাস বইগুলো লিখেছেন, আমি আর সন্তারিকে যাচ্ছি না, তাহলে দেখবেন একটা দেশে বিজ্ঞান প্রযুক্তির বিকাশ এবং অবক্ষয়ের যে দার্শনিক এবং আর্থসামাজিক তত্ত্ব প্রফুল্লচন্দ্র হাজির করেছিলেন, আমি আবার কথাটা বলছি, বিজ্ঞান প্রযুক্তির বিকাশ এবং অবক্ষয়ের জন্য যে দার্শনিক তত্ত্ব এবং আর্থসামাজিক তত্ত্ব হাজির করেছিলেন, সেই তত্ত্বের প্রতি সম্পূর্ণ সহমত প্রকাশ করেছেন জোসেফ নিডহাম, সম্পূর্ণ সহমত প্রকাশ করেছেন বেঞ্জামিন ফেরিংটন, সম্পূর্ণ সহমত প্রকাশ করেছেন মার্সেলিন বার্থেলো। এবং যে বই না পড়ে আমরা বিজ্ঞান ইতিহাস চর্চার দিকে এগুতে পারি না, যে পদার্থবিদের 6 জন ছাত্র নোবেল পুরস্কার পেয়েছেন, সেই জোসেফ ডেসমন্ড বার্নাল, তার সায়েন্স ইন হিস্ট্রি বই, যে বই 1954 সালে লেখা হয়েছে, সেই বইয়েও তিনি একই কথা বলেছেন। কাজে বন্ধুরা বুঝতে পারছেন প্রফুল্লচন্দ্রের সমাজচিন্তা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমি এবার আলোচনা শেষ করছি। আলোচনা শেষ করতে গিয়ে আর খুব বেশি হলে 5 মিনিট সময় আপনাদের কাছে নেব, নিতে পারি তো 5 মিনিট? হ্যাঁ হ্যাঁ স্যার। সেটা হচ্ছে এই যে দেখুন, বড় মাপের মানুষদের মধ্যে না সামান্য কজন মানুষ থাকে যাদের আমরা বলি রেনেসাঁস মানুষ। সব বড় মাপের মানুষেরা কিন্তু রেনেসাঁস মানুষ নন। বড় মাপের মানুষ হচ্ছেন তারা যারা কোনো একটা বিষয়ে প্রচুর সৃজনশীল কাজ করেন এবং পৃথিবী সে কাজ মনে রাখে, পৃথিবী তাকে বদলে নেয়, তারা নিশ্চয়ই বড় মাপের মানুষ। তাহলে রেনেসাঁস মানুষ কারা? রেনেসাঁস মানুষ হচ্ছেন তারা, তারা যখন কোনো একটা বিষয়ে তাদের ক্রিয়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন, সৃজনশীল কাজ তো তারা করেনি, সে তো আলাদা কথা, কিন্তু কোনো একটা বিষয়ে যখন তারা ক্রিয়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন, তখন তার প্রতিক্রিয়া সমাজের সর্বত্র সঞ্চারিত হয়, তারা হচ্ছেন রেনেসাঁস মানুষ। যেমন রবীন্দ্রনাথ আমাদের দেশে শীর্ষতম রেনেসাঁস মানুষ, মহাত্মা গান্ধী ছিলেন আমাদের দেশে, আচার্য প্রফুল্লচন্দ্র ছিলেন রেনেসাঁস মানুষ। এখন আমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে প্রফুল্লচন্দ্রের সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্কটা কেমন ছিল, একই বছরে দুজন তো জন্মগ্রহণ করেছেন। আমি বন্ধুরা আজকে
এটাও আপনাদের বলি, এই দুজনের সম্পর্ক বলতে গেলে তাও আমাদের আরো অনেকগুলো ওয়েবিনার করতে হবে, কিন্তু একটা কথা শুধু বলবো এবং তাতেই বুঝবেন অনেকটুকু কথা আমাদের বলা হয়ে যাবে। প্রবাসী খুব বিখ্যাত কাগজ, আমি বলেছি রামানন্দ চট্টোপাধ্যায় তার সম্পাদক। প্রবাসী পত্রিকায় রবীন্দ্রনাথের 70তম জন্মবর্ষে প্রফুল্লচন্দ্র রবীন্দ্রনাথকে নিয়ে একটি রচনা লিখেছিলেন, আপনারা না পড়লে পড়ে দেখবেন। প্রফুল্লচন্দ্র সেই রচনা, খুব বড় রচনা নয়, আকার খুব বড় নয়, সেই রচনার একটি মাত্র লাইন আপনাদের শোনাই। আমার মাঝে মাঝে মনে হয় রবীন্দ্রনাথকে নিয়ে প্রবন্ধ লিখলে এই একটি লাইন লিখলেই যথেষ্ট। কি লিখেছিলেন প্রফুল্লচন্দ্র? প্রফুল্লচন্দ্র লিখেছিলেন, রবীন্দ্রনাথকে বাদ দিয়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না। কথাটা খেয়াল করুন, রবীন্দ্রনাথকে বাদ দিয়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না, সাধু ভাষায় লিখেছিলেন। আচ্ছা একবার সত্যি ভাবুন তো দেখি, রবীন্দ্রনাথের গান নেই, রক্তকরবী নেই, মুক্তধারা নেই, গোরা উপন্যাস নেই, গীতাঞ্জলি নেই, তার চিঠিপত্র নেই, রম্য রচনা নেই, তার ছবিপত্র নেই, আমরা বাংলাদেশে বেঁচে আছি, কিভাবে বেঁচে থাকতাম? তাই আমি আপনাদের বলছি এই একটিমাত্র পঙ্ক্তিতেই রবীন্দ্রনাথ পরিচিত হয়েছেন আমাদের কাছে। আর প্রফুল্লচন্দ্র সম্পর্কে রবীন্দ্রনাথ কি ভাবতেন নিশ্চয়ই আমাদের জানতে ইচ্ছে করছে। এখানে আমি আপনাদের কাছে দুটো কথা বলবো। প্রথম কথা, রবীন্দ্রনাথ তো সেই অর্থে কোনো স্কুল কলেজে পড়েননি। আপনারা জানেন যে আমি অল্প কিছুকাল সেন্ট জেভিয়ার্স কলেজে পড়িয়েছিলাম এবং সেন্ট জেভিয়ার্স স্কুলে রবীন্দ্রনাথ কয়েক মাস পড়েছেন সবাই শুনেছেন। সেই স্কুলের কর্তা ব্যক্তিদের রবীন্দ্রনাথ যে তাদের প্রাক্তন ছাত্র ছিলেন এই কথা না বললে তাদের ঘুম হতো না। অথচ রবীন্দ্রনাথ ওখানে কোনো পরীক্ষা দিয়ে পাশ করেননি, পরীক্ষা না দিলে প্রাক্তন ছাত্র হবেন কি করে? কিন্তু সেই রবীন্দ্রনাথের সোজা কথা সোজা করে বলাই ভালো, কোনো মাস্টারমশাইয়ের পড়ানো পছন্দ হতো না, এত খারাপ পড়াতেন মাস্টারমশাইরা। কিন্তু রবীন্দ্রনাথ যখন বিলেতে পড়তে গিয়েছিলেন, আপনারা জানেন ইউনিভার্সিটি কলেজ লন্ডনে, তার দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথকে ছোট ভাইকে মানুষ করবেন বলে ওকালতি পড়তে পাঠিয়েছিলেন, ব্যারিস্টারি পড়তে পাঠিয়েছিলেন, কারণ বড় ভাইদের তো ছোট ভাইদের নিয়ে চিন্তা থাকে। তখন রবীন্দ্রনাথ পরে বড় হয়ে লিখেছেন, দুখানা রচনা লিখেছেন এই নিয়ে। একজন মানুষ তাকে খুব প্রভাবিত করেছিলেন, তিনি কে জানেন? বন্ধুদের বলবো, তার সম্পর্কে পড়া না হলে আপনারা পড়ে দেখবেন। তার নাম হচ্ছে হেনরি মোরলি। হেনরি মোরলি তিনি ইংরেজি পড়াতেন এবং তার পড়ানো রবীন্দ্রনাথের খুব ভালো লাগত। এবার রবীন্দ্রনাথ দেশে ফিরে এসেছেন, ফিরে এসে যখন প্রফুল্লচন্দ্রের কথা লিখছেন, তখন একটা কথা তো তিনি বলেছেন আপনারা সবাই জানেন, বহু মানুষ উচ্চারণ করেন, যে প্রফুল্লচন্দ্র হচ্ছেন এমন একজন শিক্ষক যিনি একের মধ্যে বহু হয়েছেন। কথাটা খেয়াল করবেন, ওই যে আমি ছাত্রদের কথা বললাম, অনেক ছাত্রের নাম করেছি, তিনি রবীন্দ্রনাথ বলেছেন যে প্রফুল্লচন্দ্রেরই তো উজ্জ্বল উপস্থিতি তার ছাত্রদের মধ্যে রয়েছে, কাজেই তিনি একের মধ্যে বহু হয়েছেন, এটা রবীন্দ্রনাথ বলেছেন, ঠিক কথা। কিন্তু আরেকটি কথা বলেছেন, সেটা হচ্ছে প্রফুল্লচন্দ্রের কথা ভেবে রবীন্দ্রনাথ বলছেন, এই দেশে তেমন শিক্ষক মেলে কই। তেমন শিক্ষক মানে তিনি হেনরি মোরলির কথা বলছেন। রবীন্দ্রনাথ বলছেন, এই দেশে তেমন শিক্ষক মেলে কই, শুধু একজনকেই মনে পড়ে, তিনি আচার্য প্রফুল্লচন্দ্র। তাহলে বুঝতে পারছেন রবীন্দ্রনাথ আচার্য প্রফুল্লচন্দ্রকে একজন বড় মাপের শিক্ষক হিসেবে শংসাপত্র দিয়েছেন। আমরা অনেকে ডক্টরেট ডিগ্রি করেছি, ডিএসসি করেছি, আমার ধারণা রবীন্দ্রনাথের শংসাপত্রে আপনাদের কারো সন্দেহ থাকবে না, অস্বস্তি থাকবে না, আপনারা রবীন্দ্রনাথের শংসাপত্রকে গ্রহণ করবেন। এবার আমি আপনাদের কাছে আর একটি ঘটনা বলে বিদায় নিতে চাই। আমাদের দেশে বড় বিজ্ঞানী যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি লেখালেখি করেছেন যে মানুষটি, তার নাম বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়। আমার যদি সময় থাকতো তাহলে আমি আপনাদের প্রফুল্লচন্দ্রের লেখা থেকে আমি প্রচুর উদ্ধৃতি পড়ে শোনাতাম, কিন্তু আজকে এই সংকটের দিনে, আপনারা জানেন আমাদের শিক্ষার সংকট, আমাদের সামাজিক সংকট, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কোন ঠিকানায় পৌঁছে দেব সে কথা ভেবে আমরা এখনো যারা সততার সঙ্গে আমাদের পেশায় জড়িত আছি, আমরা প্রতিদিন রাত্রে নিরুপদ্রবভাবে ঘুমুতে পারছি না।
প্রফুল্লচন্দ্র বলতেন যে আমাদের দেশের যে শিক্ষিত শ্রেণী, শিক্ষিত সম্প্রদায়, তাদের ভেতরে যদি দ্বিধা দ্বন্দ্ব কাজ করে, তাদের ভেতর যদি দ্বিচারিতা কাজ করে, ইংরেজিতে যাকে আমরা বলি ডাবল স্ট্যান্ডার্ড, তাহলে আমরা আগামী দিনে কোথায় আমাদের সভ্যতাকে পৌঁছে দেব, সেই চিন্তার কথা প্রফুল্লচন্দ্র তার বহু লেখায় উচ্চারণ করেছেন। আমি শুধু আপনাদের কাছে আজকে প্রফুল্লচন্দ্রের একটি রচনা থেকে মাত্র দু তিনটা লাইন, দু তিনটি পংক্তি আপনাদের পড়ে শোনাই, আপনারা শুনুন। প্রফুল্লচন্দ্র লিখছেন, আমি উদ্ধৃতি চিহ্নের মধ্যে পড়ছি, যে জাতির শিক্ষিত সম্প্রদায় সত্য কি তাহা জানে এবং বোঝে, কিন্তু জীবনে বরণ করিয়া লইতে প্রস্তুত নহে, মনের গোপনে লোকচক্ষুর অন্তরালে যে সত্যের নিকট লজ্জায় মস্তক অবনত করিতেছে, অথচ বাহিরে জনসমাজে এবং সভার মাঝারে তাহাকে স্বীকার করিবার সাহস নাই, সে জাতি কেমন করিয়া জগতের নিকট সগর্বে মাথা তুলিয়া দাঁড়াইবে, তাহা আমার বুদ্ধির অতীত। বন্ধুরা বুঝতেই পারছেন, শিক্ষিত শ্রেণী তাকে প্রফুল্লচন্দ্র বলছেন, যাকে সত্য মনে করেন বাইরে এসে খোলা দরজা দিয়ে বেরিয়ে মুক্ত পৃথিবীতে দাঁড়িয়ে মানুষের কাছে সেই সত্য উচ্চারণ করবেন। তাতে আপনি বিপদগ্রস্ত হতে পারেন, তাতে আপনাকে একাকী চলতে হতে পারে। রবীন্দ্রনাথের সেই গানের পংক্তি, যদি তো ডাক শুনে কেউ না আসে একলা চলরে, সেটা হতে পারে, কিন্তু সংকটের সময়ে আপনি যদি শিক্ষিত অংশের প্রতিনিধি হিসেবে সত্যিকারের ভূমিকা পালন না করেন, তাহলে পৃথিবীতে আপনার জন্মের সার্থকতা কোথায় থাকবে? তাই বন্ধুরা, আমি সত্যিকে শেষে আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে বিদায় নিতে চাই। কথাটা হচ্ছে এই যে, কত বলবো, সেই কথা বলা তো আমাদের শেষ হবে না। একটা জায়গায় প্রফুল্লচন্দ্র বলছেন, আমি এই কথাটা বলেই বিদায় নেব, যেহেতু আমরা সকলেই শিক্ষকতা করি। প্রফুল্লচন্দ্র বলছেন, কথাটা খেয়াল করবেন, প্রফুল্লচন্দ্র বলছেন যে, আমি অবাক হয়ে যাই আমাদের বাংলাদেশের কোনো মানুষের কাছে গেলে তিনি মন্দির প্রতিষ্ঠার জন্যে, মসজিদ প্রতিষ্ঠার জন্যে, গির্জার জন্যে, সৎসঙ্গের জন্যে, চৈতন্য মঠ স্থাপনার জন্যে, এই নামগুলো কিন্তু তিনি উচ্চারণ করেছেন, তারা তাদেরকে অনেক টাকা দান করেন, কিন্তু কেউ যদি যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে তিনি বড় হয়েছেন, মানুষ হয়েছেন, অর্থ রোজগার করবার সক্ষমতা অর্জন করেছেন, সেই শিক্ষা প্রতিষ্ঠান যখন তার কাছে কোনো কিছু দাবি করে অথবা দাবি না করে, তখনও তিনি স্বতঃপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় কখনো কিছু সেখানে দান করেন না। আমরা যারা শিক্ষক, বোধহয় আয়নার সামনে দাঁড়িয়ে আমাদের এই কথা ভাববার সময় এসেছে। বন্ধুরা, সবশেষে আমি বলবো বলে যে কথা বলতে চেয়েছিলাম, আর এক মিনিট সময় নেব, সেটা বলে আমি বিদায় নিতে চাইছি। 1944 সালের 16 জুন প্রফুল্লচন্দ্র প্রয়াত হয়েছেন। সুখের কথা, স্বাধীন ভারত তিনি দেখে যেতে পারেননি, রবীন্দ্রনাথ দেখে যেতে পারেননি, এবং আচার্য জগদীশচন্দ্র বসু তিনিও দেখে যেতে পারেননি। যদি তারা দেখতেন কি কথা উচ্চারণ করতেন আমরা বলতে পারবো না, কিন্তু মাঝে মাঝে দুঃখ হয় তারা স্বাধীন ভারত দেখে যাননি। 44 সালের 16 জুন যখন প্রফুল্লচন্দ্রের প্রয়াণ ঘটে, সেই খবর আপনারা বুঝতেই পারেন মুহুর্মুহু ছড়িয়ে পড়ে চারদিকে, এবং প্রেসিডেন্সি কলেজের যে ফিজিক্স লেকচার থিয়েটার, যারা ওই কলেজে পড়েছেন তারা চেনেন, সেখানে একটি স্মরণসভার আয়োজন হয়। সেই স্মরণসভায় সভাপতিত্ব কে করছিলেন? আর কেউ নন, তিনি প্রশান্তচন্দ্র মহলানবিশ। মনে রাখবেন, যেই সময়কার কথা বলছি তখন প্রশান্তচন্দ্র ভয়ানক অসুস্থ, কিছুক্ষণ অন্তরন্তর তার নামে মেডিকেল বুলেটিন প্রকাশিত হচ্ছে, সারা বাংলাদেশের মানুষ গভীরভাবে চিন্তিত তার স্বাস্থ্য নিয়ে। সেই সময়ে ওই অবস্থায় প্রশান্তচন্দ্র সেই শোকসভায় গিয়েছেন, স্মরণসভায় গিয়েছেন এবং গিয়ে সভাপতিত্ব করছেন। সকলের বলা শেষ হয়ে যাবার পরে তিনি যখন বলছেন, তার স্বর খুবই মৃদু স্বর, বুঝতে পারছেন ক্লান্ত স্বর,
এবং অনেক মানুষ মুখ চাওয়াচাই করছেন যে যার মেডিকেল বুলেটিন শুনছি আমরা, তিনি কি করে এখানে সশরীরে হাজির হয়েছে। তখন প্রশান্তচন্দ্র মহলানবিশ কি বললেন জানেন? তিনি বললেন যে আপনারা নিশ্চয়ই আমাকে দেখে অবাক হচ্ছেন, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে যমের সঙ্গে, যমরাজের সঙ্গে আমার যুদ্ধ চলছে, আমার মুখোমুখি যুদ্ধ চলছে, কে জিতবেন শেষ অবধি সময়ই সে কথা বলবে, কিন্তু আজ এই সময়ে আমি সমস্ত যন্ত্রণা সহ্য করে আপনাদের পাশে এসেছি শুধুমাত্র একটি কথা বলবো বলে। কি কথা? কথাটা খেয়াল করুন, কে বলছেন? আর কেউ নন, প্রশান্তচন্দ্র বলছেন, আমরা যখন ছাত্র ছিলাম তখন তার কাছে যে সম্পদ অর্জন করেছি, আহরণ করেছি, সঞ্চয় করেছি, আমরা আমাদের জীবনে তার ছিটে ফোটাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিয়ে যেতে পারিনি। আমি আবার বলছি, কথাটা কে বলছেন খেয়াল করবেন, তিনি আর কেউ নন, আমাদের দেশের চিরস্মরণীয় একজন বিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশ। কাজেই আমি একটু আগে বলছিলাম না যে একজন শিক্ষক কিভাবে তার অনুপ্রেরণা সমাজের সকল স্তরে ছড়িয়ে পড়েছিল, তার আদর্শ উদাহরণ হচ্ছেন প্রফুল্লচন্দ্র। আমি এখানে বলা শেষ করতে চাই, কিন্তু কেউ সম্ভবত নারী শিক্ষা নিয়ে প্রফুল্লচন্দ্রের অভিমত জানতে চেয়েছেন, কি বলবো? এক কথায় বলি, প্রফুল্লচন্দ্রের বাবা হরিশ্চন্দ্র ছিলেন বিদ্যাসাগর মশাইয়ের বন্ধু, এবং বিদ্যাসাগর প্রফুল্লচন্দ্রদের বাড়িতে মাঝে মাঝেই যেতেন। এবং আরো যে কথাটা শুনলে ভালো লাগবে, এইটা প্রফুল্লচন্দ্র তার আত্মকথায় লিখে গিয়েছেন যে তার মা ভুবনমোহিনী দেবী, তিনি বিদ্যাসাগরের কাছে বাংলা শিখতেন, এবং নারী শিক্ষা নিয়ে প্রফুল্লচন্দ্র প্রচুর কথা আছে, প্রচুর প্রবন্ধ আছে, যদি আপনারা সময় করে নিয়ে, যাদের আগ্রহ আছে নিশ্চয়ই আপনারা পড়ে দেখবেন। আমার আলোচনা আমি ওয়েবিনারে যতক্ষণ করা উচিত বোধহয় তার সময়সীমা লঙ্ঘন করেছি, কিন্তু আমার কথার পক্ষে বড় সাক্ষ্য হচ্ছে এই যে একজন রেনেসাঁস মানুষকে নিয়ে বোধহয় বাড়তি সময়টুকু আমরা ব্যয় করতে পারি। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ বলে প্রফেসর চক্রবর্তীকে আমি আর কিছু বলার নেই, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে আমরা শুনছিলাম আপনার বক্তব্য, কত অজানা তথ্য আমরা জানলাম, অনেক অজানা তথ্য। আমরা জানি আচার্য প্রফুল্লচন্দ্র রায় আমাদের, উনি তো বিজ্ঞানীর থেকে বেশি উনি বিপ্লবী, ওই মানে ইউরোপীয় সমাজে উনি বিপ্লবী, বিপ্লবী ঐতিহাসিক, উনি বিজ্ঞান তো করেইছেন, তার সাথে নারী শিক্ষার সাথে উনি যুক্ত, তার সাথে উনি শিল্প বিপ্লবের সাথে যুক্ত ছিলেন। ওনার যে নানান আঙ্গিক আপনি ধরে দিলেন এটা আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনলাম, এবং যদি কেউ প্রশ্ন করতে চান, অনেক যদি কেউ প্রশ্ন করতে চান, দ্য সেশন ইজ ওপেন ফর কোয়েশ্চেন আনসার, যদি কেউ করতে চান। আচ্ছা আচ্ছা, নীতা পান্ডে উনি জিজ্ঞেস করেছেন, প্লিজ এক্সপ্লেন ওয়াই টুইটিং ফিজিক্যাল ওয়ার্ক লোয়ার দেন ইন্টেলেকচুয়াল ওয়ার্ক লিডস টু ডিক্লাইন অফ সায়েন্স, উনি উনি প্রশ্ন করেছেন। প্রফেসর চক্রবর্তী আপনি যদি প্রশ্নটা মানুষই আরেকবার বলবেন। হ্যাঁ আমি বলছি উনি প্রশ্ন করেছেন আমাদের ডিপার্টমেন্ট, আমাদের কলেজের নীতা পান্ডে, যে ওয়াই টুইটিং ফিজিক্যাল ওয়ার্ক লোয়ার দেন ইন্টেলেকচুয়াল ওয়ার্ক লিডস টু ডিক্লাইন অফ সায়েন্স, মানে ফিজিক্যাল ওয়ার্ক যদি আমাদের কে আরো ছোট লাঘব করি, মানে তাহলে ইন্টেলেকচুয়াল ওয়ার্কের থেকে, তাহলে কেন আমাদের সায়েন্স কেন ছোট মানে ডিক্লাইন করবে? আপনি যে এই মন্তব্যটা করেছেন, খুব সুন্দর প্রশ্ন করেছেন উনি, তার উত্তর আছে। দেখুন, প্রথম কথা হচ্ছে বিজ্ঞান তো কি করে, বিজ্ঞান তো সংজ্ঞা কি, বিজ্ঞানের সংজ্ঞা হচ্ছে প্রকৃতির যে সমস্ত লুকায়িত সত্যগুণ আছে সেগুলোকে উদ্ধার করা, বা আমরা অনেক সময় শুদ্ধ বাংলায় বলি প্রকৃতির নিয়ম আবিষ্কার করাকে বলছি বিজ্ঞান। আর প্রযুক্তি হচ্ছে এক ধরনের কলা কৌশল যার ভেতর থেকে মানুষের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্য তৈরি হয়। এই সভ্যতার ইতিহাসে একেবারে শুরুতে প্রযুক্তি প্রথম এসেছে, বিজ্ঞান পরে এসেছে, তারপরে বিজ্ঞান এবং প্রযুক্তির পারস্পরিক দূরত্ব ক্রমে এসেছে, অনেকটা সেই খরগোশ এবং কচ্ছপের গল্পের মতো। এবং এখন আমরা একবিংশ শতাব্দীতে যে পৃথিবীতে বাস করছি, এখন এটা মনে রাখতে হবে প্রযুক্তি বিজ্ঞানকে ছাড়িয়ে
অনেকটা এগিয়ে গিয়েছে, বিজ্ঞান পিছিয়ে পড়েছে, সেটা বিস্তারিত আলোচনা করার সময় সুযোগ হলে পরে বলবো। এখন আমরা বিজ্ঞানের যুগে বাস করছি না, আমরা প্রযুক্তির যুগে বাস করছি। সমাজের ভেতরে যে সংঘাত, যে অসাম্য, যে সাম্প্রদায়িক বোধ, যে অস্থিরতা, অস্বস্তিকর চেহারা, এটা বিজ্ঞানের সত্য নির্দেশ করে না, সে আপনারা সকলেই বুঝতে পারেন। কিন্তু যদি শিল্প বিপ্লব সংগঠিত না হয়, আপনি ভেবে দেখুন, যদি জেমস ওয়াটের হাতে স্টিম ইঞ্জিন তৈরি না হতো এবং একের পর এক যদি কলকারখানা গড়ে না উঠত সালফিউরিক অ্যাসিড এবং ইস্পাতের সহযোগিতায়, তাহলে পরে বিজ্ঞানের অনেক সত্য আবিষ্কৃত হতো না। বেশি দূরে যাবার তো দরকার নেই, এই যে কয়েকদিন আগে বলছি, মানে বছর দু তিনেক আগে, আপনারা জানেন হিগস বোসন কণা আবিষ্কার করবার জন্যে পিটার হিগস নোবেল পুরস্কার পেলেন। এই হিগস বোসন কণাটা কে আবিষ্কার করলো? এমন একটা যন্ত্র যেটা 27 কিলোমিটার রাস্তা ধরে সেটা বিস্তৃত, আপনারা জানেন, একটা পৃথিবীর বৃহত্তম যন্ত্রে, পৃথিবীর একটু মজা করেই বলছি, একেবারে ক্ষুদ্রাতির ক্ষুদ্র কণা আবিষ্কার হয়েছে। কাজেই যদি প্রযুক্তি পৃথিবীতে আবিষ্কৃত না হতো, তাহলে পরে বিজ্ঞানের সত্য আবিষ্কার তো হবে না। এবং বেঞ্জামিন ফেরিংটন যখন গ্রিক বিজ্ঞানের অবক্ষয়ের কথা বলছেন, কখন বলছেন? তিনি বলছেন যেদিন থেকে গ্রিক সভ্যতায় ক্রীতদাস প্রথা জন্ম নিয়েছে, অর্থাৎ মানুষের সত্তাকে মানুষ শ্রদ্ধা করছে না, মানুষকে পণ্য হিসেবে বাজারে বিক্রি করছে, মানে হিউম্যান বিইং ইজ ট্রিটেড অ্যাজ এ কমোডিটি, সেদিন থেকে বিজ্ঞান চিন্তা মানুষের ভেতরে কাজ করছে না। রবীন্দ্রনাথও বলেছেন, আপনি প্রশ্নটা করেছেন, একজন শিক্ষক আপনার কাজকর্মের কথাও আমি মাঝে মধ্যে নানা সূত্রে শুনতে পাই, সেই জন্য আমি আপনাদের বলি যে রবীন্দ্রনাথ একটা দুরকম সংস্কৃতির কথা বলতেন, একটাকে বলতেন মোহমুক্ত সংস্কৃতি, আরেকটাকে বলতেন মোহমুগ্ধ সংস্কৃতি। এই মোহমুগ্ধতা যদি আচ্ছন্ন করে ফেলে, তাহলে মোহমুক্ততা গড়ে ওঠে না, আর মোহমুক্ততা যদি আমাদের গড়ে তুলতে হয়, তাহলে বিজ্ঞান এবং প্রযুক্তিকে হাত ধরাধরি করে হাঁটতেই হবে। যেখানে রেনেসাঁ হবে সেখানে শিল্প বিপ্লব হতে হবে, যদি কোনো একটা ঘটে তাহলে সমাজের অগ্রগতি ঘটবে না, সেই জন্য তিনি এই বিষয়টা বলেছেন। এবং আমাদের দেশে জানেন যে মনুর বর্ণিত যে চতুর্বর্ণ প্রথা, তাতে একটা অংশের মানুষকে বলেছে তোমরা শুধু হাত পায়ের কাজই করবে, মাথার কাজ করবে না, আর একটা অংশকে বলা হয়েছে তোমরা শুধু মাথার কাজ করবে, ফলে একটা বিচ্ছিন্নতা তৈরি হয়ে গেল। এবং সেই বিচ্ছিন্নতা যখন দিনের পর দিন চলতে থাকলো, তখন ভারতে বিজ্ঞান প্রযুক্তির অবক্ষয় ঘনিয়ে এলো। অনেক ধন্যবাদ প্রফেসর চক্রবর্তী। আমার মনে হয় নীতা পান্ডে মানে এটা সহমত হবেন। আরো প্রশ্ন আছে কিছু, আমি আবার একটু বলে দিচ্ছি আপনাকে। ডক্টর সুনন্দা হালদার, উনি ডিডব্লিউ কলেজে আছেন, উনি করেছেন যে প্রশ্নটা, শিল্পে স্বাবলম্বী হওয়ার চিন্তা ছাড়া আচার্য বিজ্ঞানের সঙ্গে সমাজের আর কোন ধারার সেতু বাঁধার চিন্তা করেছিলেন? মানে শিল্পে স্বাবলম্বী হওয়ার চিন্তা ছাড়া আচার্য বিজ্ঞানের সঙ্গে সমাজের আর কোন ধারার সেতু বাঁধার চিন্তা করেছিলেন? আচ্ছা, সুনন্দাকে আমি জানি, পড়াশুনো করেন উনি। সুনন্দা যে প্রশ্নটা করলেন, তার যদি কি বলবো, যদি সর্বাঙ্গীন উত্তর পেতে হয়, তাহলে প্রফুল্লচন্দ্রের সমস্ত রচনা পড়তে হবে, তাহলে তিনি বুঝতে পারবেন যে তিনি কোন কোন দিকগুলো বিচার করেছেন। তবু এক কথায় বলতে গেলে, সমবায় আন্দোলন, তিনি সমবায় তৈরি করতে চেয়েছেন, স্কুল তৈরি করা, বিদ্যালয়, তার গ্রামের বাড়িতে তিনি বিদ্যালয় করেছেন, কলেজ তৈরি করেছেন প্রফুল্লচন্দ্র। বিদ্যাসাগরের মতো তিনি অত স্কুল কলেজ করেননি, কারণ তার কর্মক্ষেত্র ছিল পৃথক, কিন্তু সেটা করেছেন। এবং সবচেয়ে বড় কথা, মানুষের ভেতর যে কুসংস্কার, এই যে সূর্যগ্রহণ নিয়ে কুসংস্কার, এই নিয়ে তার অসামান্য সব লেখা আছে। জাতপাত, তার জাতীয় জীবনের উন্নতির অন্তরায় বলে একটি বিখ্যাত প্রবন্ধ আছে, আমি সুনন্দাকে বলবো এই রচনাটি পড়ে দেখবেন। তারপরে বাঙালি জাতি, তার সামর্থ্য কি আছে, অথচ সে তার সামর্থ্যের কি অপব্যয় ঘটাচ্ছে, এই নিয়ে তিনি কথা বলেছেন, শিল্প বাণিজ্য নিয়ে কথা বলেছেন। কাজে এক কথায় তিনি সমাজের সামগ্রিক ধারাকে ধরতে চেয়েছেন, এবং সেই ধারাকে যদি আমাদের বুঝতে হয়, সেই বহুমুখী স্রোতস্বিনী ধারাকে তিনি যেভাবে স্পর্শ করেছেন একজন রেনেসাঁ চরিত্র হিসেবে, তাকে যদি আমাদের উপলব্ধি করতে হয়, তার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে তার লেখাপত্র গুলোকে মনোযোগ দিয়ে পড়া। আচ্ছা, একজন আমাদের ছাত্র অনির্বাণ নন্দী প্রশ্ন করেছে, যদিও এটা মানে প্রশ্নটা যাই হোক, হাউ আর রিসার্চ পেপার্স পাবলিশড ইন দোজ ডেজ বিকজ দেয়ার ওয়াজ নো ইন্টারনেট?
হ্যাঁ সেটা তো প্রশ্ন খুব স্বাভাবিক প্রশ্ন আমি তো প্রশ্ন আজকালকার প্রজন্ম আই অ্যাপ্রিশিয়েট প্রজন্মের আই অ্যাপ্রিশিয়েট ইউ অনির্বাণ এই যে যে সময় যে চিন্তাটা তৈরি হবার কথা যেই যুগে দাঁড়িয়ে তোমার চিন্তাটাই তৈরি হয়েছে আসলে যেটা তোমাকে উত্তর হিসেবে বলি সত্যি অত্যন্ত কঠিন ছিল এবং তাদের হাতের কাছে পাওয়া যেত না এই যে ধরো রসায়নের চর্চা যদি করতে হয় তখন রসায়নের জার্নাল পৃথিবীতে বিখ্যাত জার্নাল বলতে রয়্যাল সোসাইটির প্রসিডিংস লন্ডন কেমিক্যাল সোসাইটির জার্নাল ওই দু চারটি জার্নাল পাওয়া যেত ফরাসি দেশের জার্নাল আমি লা সাভান্তের কথা বললাম এর বাইরে জার্মানিতে ছিল জার্নাল একটা দুটো ওই যে দেশগুলো চারটি দেশের নাম তোমাদের বলেছি ফলে সত্যিই তো মানে তুমি যখন একটা বিষয়ে গবেষণাপত্র বার করবে যখন তুমি তার ইংরেজিতে যাকে আমরা বলি লিটারেচার সার্ভে করবে তখন আজকে যেরকম আমরা করে ফেলতে পারি চোখ বুঝে ইন্টারনেটের সামনে বসে আলাদিনের প্রদীপের মতো মাউসটাকে যদি ডান দিকে একবার বাঁদিকে একবার টিপে ধরি তাহলে কত খবর পৌঁছে যায় সেই সময় তো সহজসাধ্য ছিল না কাজে আমি তোমাকে এই জন্য অ্যাপ্রিসিয়েট করবো অনির্বাণ তোমার বড় হবার অনেক সম্ভাবনা আছে এইটাও কিন্তু একটা ঐতিহাসিক মাত্রা যে আজ থেকে 100-150 বছর পেছনে ফিরে গেলে একটা চিন্তাকে কি করে বুঝতে হয় এবং সেই সময় কি প্রতিবন্ধকতা মানুষের জীবনে কাজ করেছে সেটাকে চিহ্নিত করতে হয় সেই চিহ্নিত করবার শক্তি তুমি অর্জন করেছো তুমি সেই নিয়ে এগিয়ে যাও তুমি অনেক বড় হবে আচ্ছা প্রফেসর চক্রবর্তী আর একটি প্রশ্ন আছে অলোক বাবুর কাছ থেকে ডু ইউ থিংক অলোক বাবু ইতি অনেক লেখায় তিনি মারোয়ারিরা কিভাবে এগিয়ে গেছেন বাণিজ্যে ইত্যাদি বলেছেন বাঙালিরা আমি বলছিলাম বলবার সময় সুনন্দাকে যে শিল্প বাণিজ্য ইত্যাদিতে বাঙালিরা এগিয়ে যাচ্ছে না এক অর্থে যদি বলেন যে কথাটা তো সত্যি তাকে কি বলবো মানে অচেতন একটা অস্তিত্বে প্রফুল্লচন্দ্র বারবার ধাক্কা মারবার চেষ্টা করেছেন এই নিয়ে তো বলবার কিছু নেই তবে এই সঙ্গে একটা কথা বলি যে ওই সময়ে এবং এই সময়েও অনেকের একটা ধারণা হয়েছিল যে তার বোধহয় এই বাঙালি ছাড়া তার বোধহয় ভারতের অন্য প্রদেশের মানুষদের প্রতি এক ধরনের প্রাদেশিকতা এক ধরনের বিদ্বেষ কাজ করেছে কিন্তু কথাটা যে কত বড় মিথ্যে আমি শুধু আপনাদের বলি যদি কারো ওই দিকে যাবার ইচ্ছে থাকে বা ওই ভাবনাটা থাকে যাতে ভাবনাটা আগামী দিনে না গড়ে উঠতে পারে যখন ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি তৈরি হলো 1924 সালে তখন খুব দুঃখ প্রকাশ করেছিলেন আপনারা জানেন আমাদের যে ভাটনগর শান্তিস্বরূপ ভাটনগর যিনি আমাদের দেশের একজন বিখ্যাত ভৌত রসায়নবিদ সকলেই জানেন তার নামে আমাদের দেশের সর্বোচ্চ বিজ্ঞান পুরস্কার দেয়া হয় সেই শান্তিস্বরূপ ভাটনগর তো প্রফুল্লচন্দ্রের ছাত্র ছিলেন না কিন্তু তিনি যে বিশ্ববিদ্যালয়ে পড়তেন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে সেখানে যে মাস্টারমশাইয়ের কাছে পড়তেন অতুলচন্দ্র গঙ্গোপাধ্যায় তিনি ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্রের প্রত্যক্ষ গবেষক ছাত্র ফলে ভাটনগর নিজে বলেছেন যে আমার একটা আফসোস থেকে গিয়েছে আমি আচার্য দেবের ছাত্র হতে পারিনি তার একটা সান্ত্বনা যে তার যিনি ছাত্র ছিলেন তার কাছে আমি অন্তত শিক্ষা গ্রহণ করতে পেরেছি আমি তার পুত্রস্থানীয় না হতে পারি পৌত্রস্থানীয় হয়েছি এবং সেই সময়ে কোনো একটা বিষয়ে প্রফুল্লচন্দ্র পত্র বিনিময় করেছিলেন এবং পত্র বিনিময় করে ভাটনগরকে বলতে চেয়েছেন খুব পরিষ্কার ভাষায় যে অনেকের এরকম একটা ধারণা হতে পারে যে আমি বোধহয় একটা এরকম প্রাদেশিকতার অসুখে ভুগছি কিন্তু আসলে যে তা নয় আমি আসলে যে অর্ধমৃত অচেতন আচ্ছা ধরুন আপনাদের আমি বলি বিবেকানন্দের কথাগুলো যখন আমরা বলি বাঙালিদের নিয়ে আমরা যখন তার উদ্ধৃতিগুলো উচ্চারণ করি বিবেকানন্দের উদ্ধৃতিগুলো কি আমাদের তার জন্য ঈশ্বর বিশ্বাসী হবার প্রয়োজন পড়ে না ঈশ্বর বিশ্বাসে সম্পূর্ণ অনাস্থা প্রকাশ করেও বিবেকানন্দের কিছু কিছু উদ্ধৃতির প্রতি শ্রদ্ধা স্থাপন করা যায় এবং আমরা বুঝতে পারি তিনি কিরকম করে যেন হাতুড়ি মারছেন বাঙালির একেবারে জড় মস্তিষ্কে তাকে গড়ে উঠবার জন্যে তাকে সমশীল হবার জন্যে তাকে বেরিয়ে পড়বার জন্যে ঠিক একই কাজ প্রফুল্লচন্দ্র করতে চেয়েছেন কাজে আমরা যদি তাকে গ্রহণ না করি অনুসরণ না করি তাহলে আমরা পিছিয়ে পড়বো অলোকবাবু তো ঠিকই ধরেছেন এবং কি তার ভাবনা ছিল
সেই ভাবনাগুলো যাতে আমরা এতদিন পরেও গ্রহণ করতে পারি তারই বিনম্র নিবেদন আপনাদের কাছে আমার আলোচনা সভা থেকে করতে চাইলাম। অনেক ধন্যবাদ। আচ্ছা, অলোক বাবু, যা আমি বললাম উনি পুরো নামটা ছিল না, উনি আবার লিখে দিয়েছেন, উনি অলোক কুমার চট্টোপাধ্যায়, আমাদের ইতিহাস বিভাগের। তখন কেউ আসলে পাশ থেকে ইকোনমিক্স বলেছিল বলে আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম। তো উনি অলোক কুমার চট্টোপাধ্যায়, আমাদের ইতিহাস বিভাগের। তো আর বোধহয় কোনো প্রশ্ন নেই, তবে আমি মনে হয় যদি কেউ অনেক জানার আগ্রহ থাকে স্যারকে মেল করলে অনেক উনি প্রচুর গ্রন্থের উনি রেফারেন্স দিতে পারেন। ওনার এত বহুমুখী প্রতিভা, তো সেইটা তো মানে এটা আর প্রফেসর চক্রবর্তী তো জ্ঞানের ভান্ডার, মানে উনি তো বোধহয় খুঁড়ে খুঁড়ে বার করেন, মানে এইসব মানে আমাদের বড় বড় মহিষীদের জীবনী, এবং উনি এটা নিয়েই থাকেন। যার যদি আগ্রহ থাকে আমার মনে হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর এবার তো আমাদের একটা কথা আমি শুধু টেকনিক্যাল ভাবে বলিনি, যে একজন বোধহয় নাম আছে জেম বলে, জেম বলে উনি ঢুকেছেন, উনি যদি নিজেকে রিনেম করে দেন তাহলে খুব ভালো হয়। জেম বলে একজন ঢুকেছেন, তিনি যদি নিজেকে রিনেম করেন তাহলে আমাদের সার্টিফিকেট দিতে সুবিধে হবে। এবার আমরা ফর্মাল আর ফিডব্যাক লিঙ্কটা প্লিজ একটু সবাই ফিল আপ করে দেবেন, হ্যাঁ, কেন কি এটা সাথে সাথে ই সার্টিফিকেট জেনারেট হবে। আর একটা জিনিস, এবার ফর্মাল ভোট অফ থ্যাঙ্কস এর জন্য আমি আমাদেরই ডিপার্টমেন্টের আমাদের কলিগ ডক্টর কার্তিক কুমার নন্দীকে আমি আহ্বান করছি। এবং হ্যাঁ, ইট ইজ অডিবল, ইয়া, প্লিজ পুট অন ইওর ভিডিও। থ্যাংক ইউ মানসী, এন্ড গুড ইভিনিং এভরিবডি, অনারেবল স্পিকার প্রফেসর শ্যামল চক্রবর্তী, রেসপেক্টেড প্রিন্সিপাল ম্যাডাম ডক্টর পিয়াপিয়া চক্রবর্তী, অ্যান্ড আওয়ার ভ্যালুড গেস্ট অ্যান্ড পার্টিসিপেন্টস, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, ইটস মাই গ্রেট প্রিভিলেজ টু হ্যাভ বিন আস্কড টু প্রপোজ এ ভোট অফ থ্যাঙ্কস অন দি স্পেশাল ওকেশন অফ 159th বার্থ অ্যানিভার্সারি অফ আচার্য পি সি রে, দ্য গ্রেট পার্সোনালিটি ইন বোথ দ্য ফিল্ড of science and society. In this pandemic situation due to COVID-19, we all, the teachers and students, are very anxious and concerned to cope with the present situation. I think we all get inspired from the talk of Professor Chakraborty as he enlightened us with the various aspects of life and works of Acharya P.C. Ray, especially the then social situation in which Professor Acharya worked. If we can go through the more about life and works of Acharya P.C. Ray, we can get more inspiration to work and cope with the new situations. Now, on behalf of organizing committee of this webinar, organized by the Department of Chemistry, BKC College, and on my own behalf, I would like to extend my very hearty vote of thanks to our honorable speaker, Professor Shyamal Chakraborty, for his valuable speech and also for his thought sharing with us. I would also like to extend my thanks on behalf of the organizing committee to the principal madam of our college, Dr. Papia Chakraborty, and our IQC coordinator, Dr. Aparajita Nag, for their cooperation and support in organizing this webinar. Finally, I would like to extend very hearty thanks to the most valued virtual audience and participants, especially the students, for their patient hearing and being with us to make this webinar a grand success. Thank you all. Thank you very much. Thank you very much. I think much. With this, we can conclude photo. Our... Please, no, let us have a group photo once. Huh? Okay. Please put on your video, everybody. আমাদের যান্ত্রিক ত্রুটি থাকা সত্ত্বেও আমাদের একটু দেরিতে শুরু হয়েছে এবং প্রফেসর শ্যামল চক্রবর্তীকে আমরা দেখতে পাইনি, কিন্তু আমার মনে হয় ওনার শোনাটাই আমাদের কাছে একটু দুর্লভ হয়ে থেকেছে। কার্তিক প্লিজ, ওনার আপনি হাতটা, কার্তিক কুমার নন্দী হাত এসে গেছে, প্লিজ আমি জানি, হ্যাঁ হাতটা একটু সরি, একটু সবাই প্লিজ পুট অন ইওর ভিডিও, প্লিজ পুট অন ইওর ভিডিও, পুট অন ইওর ভিডিও প্লিজ এভরিবডি, সবারটা স্ক্রিনে আসুক। হ্যাঁ, না না, ওনার তো সবাই ভিডিও সবারই অফ, ও সবার ভিডিও অফ, ভিডিও প্লিজ একটু অন করুন, আমাকে নেই কেউ ভিডিও অন, ওটা কি আনলক ভিডিও করতে হবে, তাহলে আনলক ভিডিও দিন আপনি, সেন্ট্রালি করে দিন। হ্যাঁ হ্যাঁ, আনলক ভিডিও না, তুমি ওই এটাকে যাও ওখানে, স্টপ উইথ ওই ভিডিওটাকে তুমি ইয়ে করে দাও।
সবাই একটু ইয়ে করো, অন করো। হ্যাঁ হ্যাঁ, আমি ছবি তুলে নিই। অনেকে নেই, মানে ভিডিও অন নেই। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ সবাই যে ধৈর্য ধরে আমাদের এই যান্ত্রিক গোলযোগটাকে মানে সহ্য করেছেন, এবং একটু আর এতটা দেরিতে শুরু হওয়া সত্ত্বেও আপনারা আমাদের সঙ্গে ছিলেন, যারা যারা অনেক অনেক ধন্যবাদ। তাহলে উই আর এন্ডিং দ্য সেশন। থ্যাংক ইউ সো মাচ প্রিন্সিপাল ম্যাম, থ্যাংক ইউ সো মাচ অপরাজিতা, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ।